Good afternoon. A warm welcome to the second day of the international webinar titled Bengal Paradigms and Perspectives, organized by the Department of History, Pomohon Chotimondol Mahavidyalay, in collaboration with IQAC of the college. A hearty welcome to the renowned academician, Professor Priya Deshinger, who has joined us from Sussex, England. A warm welcome to all the paper presenters, to all the participants, my dear colleagues and students. My gratitude to the president of our governing body, Shri Joydev Haldar, in providing us all the support towards organizing this webinar. A heartfelt thanks to our principal, Dr. A.J. Hassan, for always pushing us towards achieving quality. My appreciation for my colleagues, Dr. Tapos Kumar Pal, the bursar of the college, and to Anupama Moitro, the academic convener, for helping us implement our plans. Today's webinar has two sections. In the keynote address, we'll be having Professor Priya Deshinger from Sussex. In the second part, we are providing a platform to several researchers and young academicians to share their research studies on Bengal. This has been essentially done to give online webinars and learnings an equitable access. We plan to bring out the proceedings of this webinar too in the near future. May I now request our academic convener, Professor Anupama Moitro, to say a few words. Thank you. Good afternoon to everyone, and good morning to Professor Deshinger and anyone else listening in from any other time zone. I wish to congratulate the History Department for organizing this international webinar. As they say, necessity is the mother of invention. Well, if not invention, then certainly innovation. The internet had, of course, been around for a while now, but it was not until we were locked up in our homes did we think of harnessing its potential. Just 6 months back, we would not have thought it possible to have speakers from as far away as Sussex or Seoul or Dhaka addressing our students from Lokikantapur and Namkhana and Kagdi. But this unthinkable phenomenon is now a reality. So in a way, despite all its unfortunate ramifications, the COVID pandemic has been also a blessing for us in disguise in terms of our academic affairs. And it's this bringing of the global to focus on the local that's also central to the topic of this webinar, titled as it is Bengal Paradigms and Perspectives. So yesterday we had a range of presentations right from the history of archaic technology in Bengal, the development of the wheel, to provincial politics in the crucial period between 1937 to 1947, and the origin and development of militant nationalism in Bengal. Now the focus on regional history is both highly interesting and important. This is opposed to the national history we all grew up reading in our school textbooks of the Mauryas, the Mughals, and the British, which had a pan-Indian sweep. But as historians have pointed out, this pan-Indian generalization is inevitable in majoritarian accounts, and it restricts the scope of local history. And today, our main speaker focuses on another burning topic that is of as much relevance today as it has been in the past. It is our immense good fortune that we have in our midst Professor Priya Deshinger, who is an international authority on migration studies, to share her views on migration with reference to Bengal. Along with the rest of the audience, I'm also eagerly looking forward to her views on the nameless, the faceless, the forever marginalized migrants, yeah. A most poignant topic in today's context. I thank Professor Deshinger for sparing her time for us. And I also look forward to the paper presenters who are all also erudite scholars in their own right. Thank you, and over to you, Ranjini. Thank you, Anupama. We are delighted to have with us Professor Deshinger with us today, talking about migration and mobility in Bengal, past and present. Ma'am, please accept our gratitude for accepting our invite to be part of this webinar with such warmth and promptness. Ma'am, that you took time out of your busy schedule, adjusted your timings for us, is a great honor. Participants from across the country are eagerly awaiting to hear you. This will be a great exposure to our students living in far-flung areas and marginal areas of the country. Now to introduce ma'am, Professor Deshinger is a professor of migration and development at the School of Global Studies, University of Sussex, where she leads research on internal and south-south migration. She is a leading authority on circular migration in India and has authored the book Circular Migration and Multi-Colonial, Multi-Locational Livelihood Strategies in India, published by the OUP.
She has led large multidisciplinary research and policy projects across several countries in Asia and sub-Saharan Africa, including the Migrating Out of Poverty Consortium. She led the 10-year project in 11 countries in Africa and Asia. She also headed the British Academy project on modern slavery and the countrywide project on migration and development in Myanmar. Her research interests are precarious occupations, debt, migration, human trafficking, slavery, rights, and agency. Dr. Deshinger holds a PhD from the Institute of Development Studies and is an internationally recognized authority on internal migration. She has played a key role in influencing the global policy discourse on internal migration and development. She has had several publications. Some of the few of the last year are Stories from Southern Route, a comic about irregular migration from Ethiopia to South Africa, published in 2020. Irregular Migration in Senegal, Faith, Dreams, and Human Smuggling to the Desert and the Sea. The Making and Unmaking of Precarious Ideal Subjects, Migration Brokerage in Global South, published in the Journal of Ethnic and Migration Studies. Producing Ideal Bangladesh Migrants from Precarious Construction Work in Qatar, published in Journal of Ethnic and Migration Studies. Victims of Trafficking and Modern Slavery or Agents of Change, Migrants, Brokers, and the State in Ghana and Myanmar, published in the Journal of the British Academy. We are indeed glad to have with you us, Professor Deshinger, and over to you, Professor Deshinger. Okay, I'm extremely privileged to be addressing this meeting today, and I would like to register my gratitude to the director of the institute, of your Gaur Mohan Sachin Mandal Mahavidyalaya, really lovely name, and I really wish I could be there in person. So I'm very grateful to Professor Hassan, and thank you, Ranjini, for organizing this. And it's my pleasure to be here with you today. And as you said earlier, you know, this technology has made this possible for us to speak across the seas and continents. So it feels like we're in the same room virtually. So this is really wonderful. Now, my presentation will touch on historical patterns, obviously, because, you know, your main focus is history. I'm a migration specialist, so I will situate my presentation in historical trends. But what I want to really emphasize is what's going on now, you know, not just in West Bengal, but also in the rest of India, because there are certain shared patterns. And I think it's really important to think about what migration means, you know, who migrates, why, what the implications are, and what's being done about it, and what could be improved on that record. So I will try to share my screen with you now. Hopefully it's successful. Why is it not sharing the presentation, I wonder? One second. Oh, yeah. I have to... 1 minute. Let me try it. You said to minimize it. I was trying to do that. But it doesn't like me minimizing it. So I need to... Now I've brought it up again. Share screen. Application window, right, here we are. Can you see anything or not? No, ma'am, not yet. There's a blue thing where you have to press share screen. Yeah, I did share that. I did press that. Let me try. You select the tab of the window that you want to share. Two monitors, we don't need to look at that, right? Application window, Microsoft, PowerPoint, share. Select the PowerPoint and then click on share. I did try to do that, but it's not willing to do anything. Can I send you the presentation? Yes, ma'am, you can send me the presentation. Sorry about this. I mean, it's the least. But we'll have to do it like this now.
Please give me a minute. On this Yeah, yeah. I wonder why it's happening. Anupama, I will send you the mail. Okay. Okay, it's coming to your Yahoo account. Yeah, yes, ma'am. It will come. Okay. Please check your email. You like to try one more time? Yeah, I'll try one more time. It's talking about some permissions, you know. Okay. So I'm pressing. Share screen or share your entire screen? Entire screen, is it? You could do that, yeah. If the other ones are not working, you share the entire screen and then simply go to the PowerPoint. Okay, let's see. Entire screen, yeah. And then click share. No, it doesn't want to do it. Okay. No. It's refusing to do it. I don't know why. Ma'am, I have got the PowerPoint. Okay. Yeah. So I will bring it up in front of me. And when I want you to move to the next slide, I'll just say move to the next slide, right? Yeah. Okay. So we're on the title. Just a second, ma'am. Let me just. I think this must be because my computer is a Mac. You know, the interface may not work with a Mac. Maybe. I'm sure it does work, but maybe in some other way. I think Roshini is on her way to go. Anupam, is it showing? It is. Can you click on slideshow? Is it showing? Absolutely. Yes. Yeah. Okay. So I see. I can see it on your screen now as well. Yeah. Yes. Yeah. Okay. Wonderful. So I'm now going to have. Yeah. Sorry. What? Did you say anything? No, ma'am. You continue. Just tell me next. I will move on to the next. Okay. Can you ask people to mute their mics? Because I'm getting a lot of disturbance from various people, I think. Anupama, please mute all the participants' mics. Yeah. Traffic noise and everything. Now I see participants disappearing. She hasn't switched them off rather than muting them. Tell me when I should proceed, huh? Ma'am, start. I'm ready. Okay, fine. So when I say next slide, just move on to the next slide, right? Yeah. So I'm on slide one, which is the title. Please move on to the second slide now. So it's the heading is multiple histories. Can you see? Yes, ma'am. Okay. So sorry about the technical glitches, everybody. So what I wanted to start with is to say that, like many other parts of India and indeed the rest of the world, West Bengal also has a long history of migration, which has shifted over the years due to a variety of factors, including emerging labor markets at destination, changing aspirations amongst people, changes in gender norms, of course, changes in access to land and environmental degradation. So for example, river erosion, especially along the major rivers, has always displaced a large number of people, some temporarily, others permanent. Migration from Bihar to Calcutta also has a long history for work in the jute mills, for example, and that has been dated back to at least the early 18th century.
And these migration streams were often built on historical patron-client relationships that continue evolving slightly in terms of the work performed and may even continue to this day. Next slide, please. So this is seasonal migration. Now, as you probably know, there is a significant level of seasonal migration occurring into West Bengal. So there have been studies of, say, labor migration from, within West Bengal or into West Bengal. So labor migration from Purulia dates back to the colonial era and arguably increased due to environmental degradation and deforestation, which has forced indigenous people out. There have been studies of seasonal migration to paddy fields of Burdwan from poorer parts such as Santhal Parganas, Bankura and Purbi Singhbhum, but also, you know, from beyond the state as well. Now, the pattern here is that these migrants belong mainly to socially marginalized or economically excluded groups of people, such as the scheduled castes and tribes. And often it's whole family migration. So, the husband and wife unit may migrate together with their younger children. And many are marginal farming households. So they migrate seasonally, but they also manage their own little piece of land back at home if they possess one. And such migration isn't necessarily simply a cycle of indebtedness, but it's a way of managing multi-locational livelihoods and enhancing their own livelihood base of rain-fed farming back in their villages. So it needs to be seen in that way, just rather than just distressed migration, which it is often analyzed as. Next slide, please. This is about refugees. So I'm just talking about different categories of mobile populations historically, and then we'll move on to what's going on right now. So an estimated 10 million people came over from East Pakistan, mainly into West Bengal, but also Tripura and Assam after partition. There were further waves of migration into West Bengal from Bangladesh during their independence war. And although India had not ratified the UN Convention on Refugees, which it still hasn't ratified, the response was very accommodating in the past, with refugees being allocated land or housed in camps. Although, of course, there are, you know, unsatisfactory outcomes from that as well, with some people still struggling to make a living properly. But that response was very different to what we're seeing now, where the situation is completely sort of securitized. You know, the whole narrative around refugees from, say, Myanmar, or irregular migrants from Bangladesh. So the narrative is shifted to a kind of securitization narrative or a criminalization of migrant populations and refugees. And this is a pattern that we see all over the world. So it's not uniquely happening here. It's a global shift. And of course, it's also happening in India because populations are growing and receiving states and countries are struggling to manage. So in a way, you know, it can be seen as an outcome of that. So let's move on to the next slide, please. Can I just ask Ranjini if everything is fine? Because I'm just yes, ma'am, everything is fine. Yeah. Okay. So now let's come to the relatively new patterns of migration that we've seen. There's certainly been an increase of migration to the Gulf states from different parts of India. Quite a lot from UP. Of course, we know that Kerala has a very long established migration stream to the Gulf countries. But there's also been an increase of migration to the Gulf from West Bengal, according to the Gujarat Center for Diaspora Studies. I saw a paper from there. There's also been a lot of migration to Kerala, the so-called Bengalis, as they're referred to there, which could be a mix of
people from West Bengal as well as Bangladesh account for roughly 15% of the migrant workforce in the state. And a 2013 survey showed that the remittances sent back from Kerala by migrants to their respective states were over 17,000 crores, which is a significant amount of money. And this is equivalent to 4% of Kerala's GDP. So massive amounts of money are being sent. And don't forget that these surveys only capture a fraction of what's actually being sent, because so much of it is sent through unofficial channels like the Hawala system and other informal methods. So migrants going to Kerala are now working mainly in construction, but also in hospitality, manufacturing, and agriculture. And the wages there are much higher, and welfare provisions are supposedly better. Although, again, you know, during the COVID lockdown, there were some chaotic scenes there as well. Elsewhere in the country, there's been quite a lot of migration to Mumbai and Delhi. And, you know, the knowledge of these migration patterns has now increased, because we've seen where they're emerging from during the lockdown. And I'm going to dwell on that quite a bit in the presentation later on. So they go to Mumbai and Delhi typically for low paid, precarious jobs in construction, hospitality, domestic work, and various other sectors that are not properly documented at all. So they remain marginalized, precarious, and quite a lot of the time invisible as well, which are important points for the following discussion. Next slide, please. So this is about gendered streams of migration. Now, there are significant gendered streams of migration, not just from West Bengal, but from everywhere. So migration for domestic work, for example, is very female dominated. And again, the data is very, very poor, because often they're not enumerated properly. They're working in private homes, so they're invisible. And they're wildly varying estimates of how many migrant domestic workers there are. You know, the official estimates are around 20 million, but NGOs put the figure at around 90 million. So it's vast numbers of mainly women who go for this kind of work. And this is, again, a global pattern. You know, I've done quite a lot of work on migration for domestic work. And for women from poorer backgrounds who don't have a lot of education, you know, this is a very important occupation, actually. And it has not very high barriers of entry. I can hear a lot of background noise, Ranjini. Can you please mute everybody? Anupama, have you muted everybody? Okay. You're the only person whom I haven't muted, so I think you could mute yourself. But then you can mute me also. I will just change the slide as when your ma'am says. Yes. Okay. So for women from relatively poor families, this is a very important occupation. And they often migrate through intermediaries or brokers or, you know, dalals or whatever the terminology is. And there's a tendency in the narrative or the discourse around this kind of migration to conflate it with trafficking, because there's very little understanding of the process from the perspective of the migrants themselves. And the assumption is that if they're going through a broker, they must be badly exploited. They're going to be sexually exploited, et cetera, et cetera. And there's a lot of speculation. And of course, there are cases that happen, but they're not representative of the main experience. You know, so they are highlighted in the press, and they're often highlighted by NGOs who are getting funded for anti-trafficking work. But, you know, most academics would agree that this is, a kind of exaggeration and highlighting of the worst examples. And for most women, this work can actually offer avenues for improving their own lives.
The ideologies that drive this discourse about anti-trafficking, etc., are often driven by Western ideologies. And this has now become very common in many of the countries that I've worked in, that migration that was once called migration has suddenly become trafficking, especially if it involves poor people and particularly if it involves women. And women tend to be victimized, you know, they're not seen as people who possess any agency or who are capable of making any decisions on their own. There's no recognition of the emancipatory power of this migration for them, you know, in terms of giving them some income of their own or possibilities for delayed marriage and childbirth, exposure to urban lifestyles, etc., etc. I mean, of course, the work that they do in the city is very precarious, also quite degrading at times. So I'm not glamorizing that. I'm just trying to, you know, highlight the complexity of the issue. So the most serious problem, of course, is the invisibility of these women in the data, because that means that they're not recognized by the state and they cannot get support when they need it. Next slide, please. So now I've got a little picture to show you here, which kind of summarizes the situation of people who migrate at the lower end of the spectrum. And that, by that, I mean people who don't have formally recognized skills or education, who come from relatively poor and marginalized and excluded backgrounds. And these are the people who are doing most of the so-called dirty, degrading, and dangerous jobs in our country, and are in fact the backbone of our economy. You know, 10 years ago or so, I published a paper where we did some rough calculations on how many migrants there are, because we felt that the official statistics were inadequate. So we came up with the figure of 100 million, you know, circular migrants in India, which was much higher than the official estimates of the time. And we also estimated that they contribute roughly 10% to our GDP. Those estimates need to be revised upwards now, because, you know, if you, I mean, I did some rough calculations again, and I'd say that, you know, some of the sectors have grown tremendously, like garment work or construction. Construction alone employs something like 60 to 70 million short-term or circular migrants. Also, you know, domestic work, as I said earlier, you know, the NGOs put the figure at around 90 million, garment workers, let's say around 100 million. So I don't want to dwell on that. But anyway, what's actually happening is not reflected in data sets. So short-term migration to urban and peri-urban industries and services, such as construction, street vending, rickshaw pulling, domestic work. Flows are always dominated by, you know, lower caste and historically disadvantaged groups. They work mainly in the informal sector without proper contracts, security, and stability. And they live on the margins of the city or wherever they are in informal settlements or, you know, on special kind of temporary constructions in migrant villages or shanties. Many don't have citizenship rights due to a lack of identity documents and registration under labor laws, especially those in outlying tenements. So, for example, like vast migrant colonies on the outskirts of Delhi, they don't have any documents. And recent surveys by some major NGOs have proven that again. So they're unable to access social protection and welfare programs, which are linked to these documents or domicile status or proving citizenship and you know, documents such as the ration card. So next slide, please. I hope I'm not taking up too much time here. So now let's just quickly, a little bit about social identities and precarious work. Why is it that we see mainly these sorts of excluded groups of people in these jobs? And there are reasons for that. It's not just the fact that they're poor, but there are other aspects about their identity which makes them ideal workers for jobs like this. So their social identities form the basis for their positioning in precarious work.
In fact, there's a direct correlation between their placement in, and these social identities. And they are linked to stereotypes that employers have about them. For example, a Dalit woman is seen as capable of only the lowest manual work. More skilled and higher jobs, which are seen as more respectable, are given to people who come from other social categories that carry that identity. The important point here is it is that it's not just education, skills, or wealth that determines who gets what job. It's also their identities. And geographical identities are also important, and people from some states are seen to possess certain qualities and skills. So for example, I've come across, West Bengal women are regarded as particularly good domestic workers. I've seen that they're also preferred in jewelry work, in West India. And they may occupy relatively better jobs in the construction industry compared to, let's say, workers from Andhra Pradesh. So these are all kind of very subtle differences that employers implement, which leads to segmentation in the migrant labor market. And India, in fact, has one of the most segmented labor markets in the world. So identities are also closely linked to the exploitability of lower castes and certain groups of excluded people. And this intersects with migration, of course, and gender as well. And this is one of the reasons that migrant labor is preferred, because they are easily controlled and exploited. So next slide, please. So if migrants are excluded in the cities, are these jobs any better? One might ask. So they belong to excluded social groups, and they're positioned in exploitative work, but arguably they have more room for upward mobility in cities and modern industries. This is what I was referring to earlier also when I was talking about migrant domestic worker women who go into that kind of migration. For men, it's possible to acquire skills and rapidly improve their earning, which they may not be able to do as lower caste and marginalized communities in rural marginalized people in rural communities. For women, cities may bring other opportunities that they don't have back at home due to social restrictions. So the trope of the perpetually poor and indebted circular migrant obscures their agency and ability to change their lives economically and socially through migration. And this has been my kind of major contribution to this field, in a way where I've shown that even the poorest migrants, can actually make small differences to the way that they live through it. But these are not recognized because they don't amount to major shifts in poverty or major changes that are captured by data sets necessarily. Next slide, please. So the heading of the slide is blind policy, just to say, to make sure we're on the right slide. Policy, which is government policy, industrial policies, appear to be unaware of the way that social difference is constructed and perpetuated in migrant labor markets, and how this is linked to segmentation and employer preference for migrant labor. So there is weak political commitment to improving the data on circular migrants, and I think it's precisely because they belong to these excluded and invisible groups of people. I've been going on about this issue for at least 20 years now, and nobody knows how many circular migrants there are in the country. So when the whole lockdown fiasco happened, I was asked to do a lot of articles and presentations because, suddenly there was this realization that we still don't know. There's little understanding of why programs to protect migrant rights and welfare have done so badly. And finally, there's a lack of clarity on migrant aspirations for their children's future, their own future in rural and urban areas, and the changes that they themselves are bringing to their own lives. Next slide, please. So explaining the fiasco during the lockdown.
So the indifference and inability to understand migration patterns and experiences coupled with poor data meant that the sudden emergence of millions of migrants during the lockdown came as a complete shock to both central and state governments. The Labor Department, which is the key agency responsible for migrant welfare, was itself struggling to find data. Government assistance was structured on the assumption that migrants were either registered under the Interstate Migrant Workmen Act or the Building and Other Construction Workers Act and or had identity documents. But of course, you know, nearly 80% of them didn't. So a majority did not. They were neither registered under these schemes or had any kind of, you know, documents to prove who they were. And they couldn't access, you know, the Shramik trains and other facilities provided by the government. And they endured unspeakable suffering and misery because of that. They lost faith in employers, contractors, and the government to protect them. And as you saw, many walked home. And it's said that roughly 1 million workers have returned to West Bengal, if I'm not mistaken. Next slide, please. So what is going to happen next? You know, so there are efforts being made to provide employment for migrants in villages after their return. You know, all kinds of ambitious programs have been talked about. Clearly, something is being done, which is good to see. But, you know, my concern is that these new programs could be plagued with the same old problems unless we do something now. So urban authorities are redoubling their efforts to provide affordable housing. We're on slide number 12, just checking, which is called Why Pro-Migration Programs Could Be Plagued with the Same Old Problems. There's a national initiative for portable ration card, but I don't think it's been operationalized yet. There are ambitious programs in sending areas to skill up the workers, to offer more work through NREGA and provide other kinds of assistance. But these don't reflect any learning of why previous pro-migrant initiatives have performed badly. A lot of faith is being placed in government bodies to deliver all of these programs without actually examining processes of capacity, monitoring, exclusion, social identities, and marginalization. So none of these checks and controls appear to be in place fully, at least, you know, judging from what I've read and heard so far. So next slide, please. So now I feel there's a need for a different approach to inform policy. There's a need for more recognition of the social and cultural processes of othering and discrimination that structure India's labor markets and welfare programs. Government is very receptive to new ideas right now, and this is the right time to drive these points home. It's especially important in understanding labor market segmentation and migrant labor preference, also their invisibility, also for devising programs and that can actually reach marginalized people. So I'd like to end this with a call to the public and decision makers at various levels, as well as academics, of course, to go beyond the discussion of skilled and unskilled labor or rich and poor migrants to understand the social structuring of opportunity and exclusion and how this can inform programming for migrants and other excluded people. So with that note, I'd like to say thank you very much. Thank you for listening to me. And I'll end my presentation now. Thank you, ma'am, for the brilliant exposition. And I hope the PowerPoint presentation went well. Do we have any questions? We have a lot of comments, like very interesting presentation, and also we have an audience from Pan India, as I'm seeing, but we have no presentation as such right now. We have no questions.
Anupama, do we have questions? Any questions? No, I don't see any questions. And I wanted to ask Priya, if possible, that does the CAA and the NRC have any bearing on the issue of migrants? Well, I mean, I'm not an expert in that, I must say. I know it's highly controversial, and there's been a lot of protests and so on against it. Because, the issue is similar to what I've been talking about just now. If people can't prove who they are, then they're in trouble. And I think that's where the problem is going to arise. If they have no documentation, they may have been resident in a place for 15 years, 100 years, but unless they can officially prove who they are, they are subject to being judged. So guilty till proven innocent, actually, that kind of situation, So what I feel is that given the reality of India, a different approach may be needed where, there needs to be some kind of community verification of identity. Do you see what I mean? Like neighbors or village elders or other people need to verify that this person has been here for 50 years or their family is from here, et cetera, et cetera. But beyond that, I can't really offer any insights into this process right now. I said this because I read a paper once where there are these again Bengali migrants in Bangalore often being labeled as Bangladeshis. Bengali is the first thing. So this is, they carry that tag. Yes. There's a big worry. That's right. If they speak Bangla, then the assumption is that they are Bangladeshis. Yes. Thank you, ma'am, for the wonderful presentation. And I'm sure my students and my colleagues and the participants have really got into this aspect of migration, which really bothered us. We never really thought about it since the lockdown, but I think the lockdown and all the visuals which we were seeing all day, I think really this has, we have really started to think about the issues and about the problems. What we took for granted cannot be taken for granted anymore. And I some days back also I was seeing another, not one, actually 10 busloads full of migrants from West Bengal going back to Bangalore. They were saying that they are again trying to live their life there. So that was also, that also was very fearful, seeing them again go back. Actually, that may be that the lure of money or a better livelihood over there. So, thank you, ma'am. I don't have anything in the villages. You see, that's the problem. Yeah. Yes. Oh, you're most welcome. Thank you for inviting me. It's been an absolute pleasure, and I hope that our relationship continues beyond this. Yes, ma'am. Sure. And whenever you are in India, you must be in Calcutta. I will take you around, and of course, to our college also. It's been an honor for us. Oh, you're very, very welcome. Thank you so much. Thank you. Thank you. So should I end it now? You're going to end it? Yeah, yes, ma'am. You can end it. Yeah. Okay. Thank you. Bye-bye. Bye-bye. Thank you. Now we go over to the second phase of our presentation, where we'll be having 6 presentations by very bright researchers and my fellow colleagues from different colleges. Before that, now may I request our head of the department, Professor Madhumita Taurabdar, to say a few words about this session and how we planned it and why we planned it. Over to you, Professor Taurabdar. The learned guests, friends, colleagues, and my dear students. We are assembled here today to attend the second session of the webinar in history. We had enjoyed a very fruitful discussion in the field of different paradigms and perspectives in the history of Bengal during the last session of yesterday. We have also enjoyed a very informative presentation during the first session of the webinar today. We are really thankful to the renowned speaker, Dr. Priya Deshinkar,
for presenting such a brilliant paper in this session. We are yet to look forward to a variety of historical facets that may lead us constructing the paradigmatic search for the history of Bengal. In this session, we are very fortunate to have renowned professors as well as research scholars who will present their innovative skill in the field of historical research and thus will encourage our students for further studies. I think such a webinar will help our students to gain a coherent knowledge and understanding of the past, equip them to ask questions, think critically about, and also to consider the relative merits of different approaches of writing history. The papers that the young scholars are here to read out, I think will help our students in framing the historical narratives of the past and thus help them construct the perspectives of their own. I am hereby introducing the distinguished speakers of this session. The names of the paper presenters are Dr. Shutapa Rani Dasgupta, Assistant Professor, St. Paul's College, Dr. Tridib Mondol, Assistant Professor, Goburdanga Hindu College, Tapushi Bhattacharya, Research Fellow, Rabindra Bharati University, Ritoja Mukherjee, Department of Comparative Literature, Jadavpur University, Ranu Mistry, Research Fellow, Rabindra Bharati University, and Shoptorshi Mondol, Research Scholar, Rabindra Bharati University. My best wishes to all of them. Now I am requesting Dr. Ajanta Bishwas to preside over this session. Thank you. Ajanta Bishwas. Hello. Yeah. Yes, you are audible, Ajanta. Yeah. Yes. Thank you, Madhubita Di. Good afternoon to everyone. Thank you for being here this afternoon. Today, we are pleased to welcome Srimati Shutapa Rani Dasgupta, right? Yes. Shutapa, please unmute. Shutapa, please unmute. I'm sorry. Good afternoon, all. I'm really grateful to the principal and the authorities of Gaur Mohan Shochin Mondol College for giving me this opportunity to speak here. I would like to thank the academic convener, Professor Anupama Moitro, the head of the department, Professor Madhumita Torofdar, and all the faculty members of the Department of History for continuously coordinating with us. My regards to Professor Ajanta Bishwas, Professor Priya Deshikar, to all distinguished guests and students. Ideally, I should also thank Professor Ronjini Guho, the IQAC coordinator, but I guess that is going to be a little awkward for her and also for me because we've been, we know each other for kind of, I don't know how many years now. But thank you, Ronjini, for giving me this opportunity. The paper today, which I would like to, the topic today on which I would like to speak today is Migrants to Refugees, Self-Settlement Initiatives of Partition Refugees in West Bengal in the early 1950s. I'm only going to speak about some aspects. Before that, I would like to read out an excerpt from a memoir, from a book called Tales of Two Cities. And here, the two cities are Sialkot and Bombay. It was 1947. At Sialkot in Pakistan. Young Kuldeep and his family were firm on the resolve to stay on in Pakistan until panic gripped the community in Sialkot as they decided to move to Delhi, hoping to get back to Sialkot once normalcy returned, something that was never to be. When they decided to move to Delhi and on reaching India at the border, he remembered much later and he wrote, and I quote, "It was great to be alive. There was still daylight. As I looked out, relieved and happy, I saw people walking in the opposite direction. They were Muslims.
I saw the same pain etched on their faces. They trudged along with their belongings bundled on their heads and their frightened children trailing behind. A caravan from our side was going to Pakistan. We stopped to make way for them. They stopped too. We looked at each other with sympathy, not fear. A strange understanding cropped up between us. It was a phenomenon. It was a spontaneous kinship of hurt, loss, helplessness. Both were refugees. At about the same time, in Bombay, little Asif was witness to some of the most gruesome incidents of communal violence. When in 1950, his father decided to move to Pakistan, his family was split into two, and his mother's side of his family was left behind in India. This was how Kuldeep Nair and Asif Noorani remembered their experiences of partition in their youth and childhood, respectively. Like the Nairs and the Nooranis, 1947 initiated a series of journeys for many. There were Muslims crossing over to eastern and western Pakistan. There were Hindus and Sikhs coming over to Indian Punjab and Bengal. However, these journeys initiated with the partition were not merely spatial and territorial one. It was also a journey of change of identities. Of course, it involved crossing of international boundaries created in 1947, but it was also a journey from being minorities in one nation to refugees in another. The partition turned countless number of citizens of British India to minorities in their own land, native land, and when they decided to cross over or were forced to do so, they emerged as refugees on the other side of the border in a land which was promised to be theirs. And then there was, of course, another long fight to be citizens in this new land. The journey across the border from that of a minority to refugee to citizens again has been variously experienced by different sections. The focus of my paper today is West Bengal, specifically the self-settlement initiatives taken by the East Bengal refugees. I would just like to emphasize one point here, that the violent, rapid, virtual exchange of population limited to 1947 and 1950 in the western side was very different from the intermittent, long-drawn migration of Hindus from East Bengal to East Pakistan to West Bengal. And this made the political response to the Bengal experience rather ambivalent, and the response of the refugees very different and distinctive. It is, of course, very easy for now to say that this wasn't done or that wasn't done. But really, with the intermittent migrants and nobody knowing what was really happening, the government was absolutely at a loss. I would then relate an incident, a very common one in those days in Calcutta, which came out in Amrito Bajar Potrika on 29th March 1950. This incident is of an evening in March 1951. A large group of refugees came in a procession through Dharmatala Street and gathered at the junction of Esplanade East and Old Court House Street in the immediate vicinity of the governor's house. A procession of women refugees met at the same place with a strong police cordon drawn up in three successive rows. Just in the front of the festoons and at the head of the procession were the armed were the women policemen, followed by the armed police, and finally the mounted police. There was, of course, lathi charge, and the leaders were arrested. However, a much greater clash was averted when the rally dispersed on the request of the refugee leaders. Such refugee protests were really very common in Calcutta in those days. But on this occasion, this particular incident, this particular reporting was about refugees protesting against a bill that threatened the lives of Induparon Ganguly, Ramakrishna Datta Barik, Belarani Datta, Jogesh Mojumdar, Jagadish Mojumdar, and several thousand others who squatted in vacant lands in and around Calcutta. These little notice true faces of partition, that is why I chose to mention some of the names that I got, notice true faces of partition were mere numerical figures in the statistical tables who posed to be a problem to the government in power. Yet it were these refugees who spent their entire lives negotiating the consequences of partition, faced with the enormous challenge of partition,
and migration, the government response was rather ambivalent, from ranging from extremely sympathetic and optimistic assurances from the leaders to use of repressive measures against any sort of refugee activism. All this initiated a process, prolonged process of dialogue and negotiation, coercion and compromise between the government on one hand and the refugees on the other hand, in the first two decades after the partition. The emergence of the squatter colonies and the government response to it by way of the West Bengal Act of 1951 should be seen in this background. Let me just mention one thing, that the refugees who came over from East Pakistan to West Bengal differed in their composition, in their caste, class compositions, in the resources they had in this part of Bengal on which they could fall back upon. And each layer of migration, each layer, each individual case had their own nuances. I'm now stressing on the emergence and growth of the squatter colonies that grew up. And in doing so, let me just to cut a long story short about the background of setting of the refugee colonies, let me just state one fact, that the continuing migration and the inability of the state and the central government in West Bengal and the center to tackle the situation only mounted the pressure on them. And what they did was to blame the refugees themselves and portraying an image of an idle Bengali refugee who were completely dependent on government aid. Yes, when the refugees migrated, they were in a state of utter confusion and the migrants were unsure about their future. Yet when they realized that they had to stay on over here, they were determined to rebuild their life over here. Statistics alone, I can just give an endless list of how many colonies developed, how many people were there in different colonies from the government accounts. But statistics alone cannot explain the Jabar Dakhal movement or the forcible occupation of land movement. The squatter colonies are a testimony of untiring effort, well thought of or thought out organization, and an enormous urge of the refugees to build their lives. Doing this, I would just like to quote or rather read out a passage from a book called The Colony Sriti by Induparam Ganguly. This is about the establishment of Azadgarh colony. 17 January, Amar Bashar Dokkhin Diker Pakistan Mathe plot bhag kora shuru holo. Amar shonge tokhon ar keu chilo na. নারকোল দড়ি দিয়ে বেলা 9টা 10টায় শুরু করলাম প্লট ভাগ করা। মাঠটি ছিল উত্তর দক্ষিণ প্রসারিত মিনাপড়া রোডের পশ্চিম পাশে অবস্থিত। দেখতে দেখতে ঘণ্টাখানেকের মধ্যে বহু পথচারী লোক এসে গেলেন প্লট নেওয়ার জন্য, এবং তারাই আমাকে সাহায্য করলেন। পূর্ববঙ্গের উদ্বাস্তু পরিবার, যার পশ্চিমবঙ্গে আর কোনো থাকার জমি নেই, শুধু তারাই যোগ্য বিবেচিত হবে। চাঁদা দিতে হবে প্লট পিছু 10 টাকা। সমবেত প্লট প্রার্থীদের একদলকে বললাম, আমার বাসার পশ্চিম প্রান্তে মানুষ প্রমাণ জঙ্গল কেটে ফেলুন, ওখানে প্লটিং করা হবে। বিকেলের মধ্যেই আমার বাসার চারিদিকে জঙ্গল হাসিল হয়ে গিয়ে প্লটিং হয়ে গেল। প্লটের পরিমাণ কম বেশি 3 কাটা ঠিক করেছিলাম। সেই অনুযায়ী প্লট প্রার্থীদের বললাম, নিজেরা মাপ অনুযায়ী জমি নেবেন, বেশি নিতে চেষ্টা করবেন না। যিনি বেশি নিতে চেষ্টা করবেন তাকে এখানে থাকতে দেওয়া হবে না। স্বতঃস্ফূর্ত ভাবে সমস্ত কাজ এগুলো। কয়েকজন তরুণ স্বেচ্ছাসেবক রূপে এগিয়ে এলো, সকলকে 10 টাকা করে চাঁদা জমা দিতে, সকলেই 10 টাকা করে চাঁদা জমা দিতে চাইলেন। স্বেচ্ছাসেবকেরা একজনকে বললাম, নাম লিখে নিয়ে টাকা নাও, কাল রসিদ দেওয়া হবে। অধিকাংশ প্লট হোল্ডারি বাঁশ টালি এনে ঘর করতে শুরু করলো। আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো স্বতঃস্ফূর্ত এক কর্মযজ্ঞে কয়েক ঘন্টার মধ্যেই নীরব নিস্তব্ধ এলাকাটি ক্রমে রূপান্তরিত হতে লাগলো একটি কোলাহলপূর্ণ জনবসতিতে। দিস রিয়েলি শোজ দ্য স্পন্টেনিটি উইথ হুইচ ইচ অফ দ্য কলোনিজ গ্রু আপ। The hutments that were constructed were really temporary, but the details with which they were organized reflects the will of the refugees to build every aspect of their life firmly and permanently in Bengal. The setting up of colonies was thus was
a lot more than erecting temporary shade for dwelling. In the next phase of the emergence of the squatter colonies, we see committees were set up that supervise the day-to-day functioning of the colonies. Care was taken to ensure proper arrangements for sanitation, water supply, drainage. Under the supervision of the colony, committees were set up to look after the development of colonies. Roads were constructed. There are actually several memoirs that speak of these. Medical units were set up. Civic amenities being taken care of. The next step was to set up an infrastructure to educate their children. Despite acute financial strain and mental trauma, the refugees and their inmates of various colonies were extremely concerned about educating their progeny. And schools and colleges were set up with the help of the educated refugees and also from some outside support. Another aspect of the refugee colony that I would like to emphasize on was the youth wing of every colony. Each colony had a club, like the Jaguruni of Bijoygarh colony, the Jyotishongo of Chittoranjan, well, several clubs really. And they initially looked after the security needs, but after that, they also looked after the cultural wing of the colonies. And they set up several wings for children, women, sports, cultural activities, etc. Finally, the aspect that I would like to stress upon is that initially, before the coming of the Act of 1951 or the Bill of 1951, there were several attempts by the landholders to evict the inmates of the refugee colonies and outleash terror on the refugees. There were several instances when the inmates were busy in their work outside the colony, or maybe they were inside the colony fixing up their huts, working in their homes or in their shops which they built up, and suddenly lorries, cars full of goons came into the colonies. And the refugees were also very well prepared. They rang bells. They used to beat their thalis to alert all the people around, all the refugees around. And refugees from other colonies also came. And it all ended up as a free fight between the refugees and the goons. In most cases, the goons did have to withdraw. The incident of Mohish colony was what may be called a similar refugee police clash. What made it different was that the protesting against such police atrocities, the Mohish colony dwellers, with assistance of United Central Refugee Council, UCRC, moved to the court. The verdict of the court changed the legal position in favor of the refugees. The court ruled that if a person held the land for at least 3 months, only a civil suit could be done against them and no criminal charges could be brought against them. This really changed the position in the favor of the refugees, and the government backed the landlords and brought about the act and the bill and the protest, which is obviously not within the purview of this paper and also within this short time. I would just like to conclude now by saying that the southern fringes of Calcutta, just as an example, there were other places as well, extended largely because of this squatter colonies, establishment of these squatter colonies. And what was once a suburb became a part of the city. And the entire physiognomy of the city and its suburbs really changed. Partition really did produce its long duration. From the establishment of the first colony in 1949 to January 1929, 1987, when the government ordered that all freehold title would be given to the refugees in unauthorized colonies, it was a long battle of the refugees against the legal regime imposed by them. It was also a struggle of the refugees to earn legitimacy that produced the long jury. Most importantly, it was the memories, the stories the stories of one's childhood, ancestry, their homes back in their native lands that were handed down the generations and kept the partition alive. Moreover, it was these memories that were reinvented in the light of larger events like Bangladesh Liberation War in the 1970s or later developments in the 1990s.
And the aftermath of the partition here was really twofold, the immediate and the long term. It was the memory of the immediate, the memory of violence, migration, refugee boat, trauma, survival, that was kept alive, reinvented, and preserved in the long term. Thank you very much. Over to you, Professor Bishan. Yeah. Thank you so much, Srimati. I think Dr. Shruta Parani Dasgupta. The title of our paper, From Migrants to Refugees, Self-Settlement Initiatives of Partitioners, Refugees in West Bengal in the Early 1950s. It's really very innovative and informative lecture. This lecture looks into the making of minorities, refugees, and citizens in the context of post-partition Bengal and examines the immediate and long-term dynamics of the aftermath of partition. Is there any question? No, there's no question right now. Okay. So next speaker, maybe Tridip Mondol, right? Yes, madam. Okay. The title of his paper, Crisis of Jute Trade and Industry During Partition of Bengal, right? Right, madam. Okay. Okay. আচ্ছা আপনি এটা একটু পাওয়ার পয়েন্টটা একটু তুমি কি পাওয়ার পয়েন্টে দিতে ইচ্ছো হ্যাঁ পাওয়ার পয়েন্ট করছি ম্যাডাম একটু প্রদীপ হ্যাঁ হ্যাঁ ম্যাডাম পাওয়ার পয়েন্টটা আমি একটু এ করে নিচ্ছি রানি আসছে না কেন ম্যাডাম এটা আসছে আমার তো ওটা আসছে না পাওয়ার পয়েন্টটা আগের দিন আপনি চলে এসেছিল তো আগের দিন কি হচ্ছে বুঝতে পারছি না ঠিক আছে আপনি টেক ইউর টাইম আপনি দেখা যাচ্ছে না আচ্ছা শেয়ার স্ক্রিন শেয়ার ডোন্ট শো শেয়ার স্ক্রিন করার পর ভেতরে যে বাক্সগুলো আসছে না ওই উইন্ডোটাকে ক্লিক করুন পরে পাওয়ার পয়েন্ট অ্যাপ্লিকে ওইখানে একটা দেখুন পাওয়ার পয়েন্ট আছে দেখা যাচ্ছে ম্যাডাম হ্যাঁ এবার দেখা যাবে হ্যাঁ হ্যাঁ রাইট হ্যাঁ আচ্ছা ঠিক আছে ম্যাডাম শুরু করছি নমস্কার শুভ অবরণ্য ইন্টারন্যাশনাল ওয়েবিনার অন বেঙ্গল প্যারাডিমস অ্যান্ড পার্সপেক্টিভ ইন হিস্ট্রি অর্গানাইজড বাই দ্য ডিপার্টমেন্ট অফ হিস্ট্রি গৌরমোহন শচীন মণ্ডল মহাবিদ্যালয় আয়োজিত আজকের এই ওয়েবিনারে আমি অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য মনে করছি একই সঙ্গে কলেজের অধ্যক্ষ মহাশয় আইকিউসির কোঅর্ডিনেটর অর্গানাইজিং কমিটির সকল সদস্যবৃন্দ এবং এই অংশের সভাপতি অন্যদিকে আমার শিক্ষক ডক্টর অজন্ত বিশ্বাস ম্যামকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার আজকের যে বিষয়টা আমি নির্বাচিত যেটা হচ্ছে ক্রাইসিস অফ জুট অ্যান্ড ট্রেড অ্যান্ড ইন্ডাস্ট্রি ডিউরিং পার্টিশন অফ বেঙ্গল আমি যে বিষয়টা নিয়ে বলতে যাচ্ছি সেটা হচ্ছে দেশভাগ পরবর্তী পর্যায়ে যে ভারতীয় চটশিল্পে ও বাণিজ্যে যে একটা সংকট তৈরি হয়েছিল বা সংকটের সম্মুখীন হয়েছিল এবং যার প্রভাব স্বাধীনতা পরবর্তী বছরগুলোতে চটশিল্প এবং বাণিজ্যে যে একটা অস্থির অবস্থা তৈরি করেছিল বা সংকট তৈরি করেছিল এবং যেটা পরবর্তী 1950 সাল নাগাদ এই সমস্যার চরম আকার ধারণ করে এইরকম সমস্যা নিয়েই আজকে আমার আমি শুরু করছি এবং এখানে আমি যেটা নেক্সট টপিক যাচ্ছে না কেন হ্যালো হ্যাঁ আচ্ছা ম্যাডাম নেক্সট আচ্ছা
নেক্সট হচ্ছে না, হ্যাঁ ঠিক আছে, এবং যে পয়েন্টগুলোর পরে আমি আজকে আলোচনা করব সেটা হচ্ছে যে যে নেগলিজেন্স অফ র জুট সাপ্লাই, লো প্রোডাকশন, হাই প্রাইস অফ জুট ম্যানুফ্যাকচারার্স, ব্ল্যাক মার্কেট, ডাউনডেলিং এক্সপোর্টস, গভর্নমেন্ট পলিসি অ্যান্ড জুট সাবস্টিটিউট। এবং এখানে যে বিষয়টা যেটা হচ্ছে যে যোগানের অপ্রতুলতা, তার ফলে যে উৎপাদনের উপরে তার একটা প্রভাব পড়ছে, তোমার পার্যত দ্রব্যের যে উচ্চ মূল্য বা সাপ্লাইয়ের অভাবে একটা ব্ল্যাক মার্কেট তৈরি হচ্ছে এবং বেশি দামে সেই জুটগুলো কিনতে হচ্ছে, এবং একই সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে ভারতবর্ষে দেখা যাচ্ছে একটা সময় জুট ইন্ডাস্ট্রি সব থেকে বড় ইন্ডাস্ট্রি, ভারতবর্ষের মেজর ইন্ডাস্ট্রির মধ্যে জুট ইন্ডাস্ট্রি পড়ে এবং প্রচুর পরিমাণ অর্থ ইন্ডিয়ান গভর্নমেন্ট আয় করত, আর্ন করত। তো যাই হোক, এর ক্ষেত্রে কিন্তু একটা প্রভাব পড়ে, এবং সব তার পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই সাপ্লাই অফ র জুটের ক্ষেত্রে আমরা দুটো দিক নিয়ে আলোচনা করতে পারি। সেটা হচ্ছে, একটা হচ্ছে যে স্টক অনেক কতটা, এটা হচ্ছে কতগুলো পরিসংখ্যান দিলে বিষয়টা আরো পরিষ্কার হবে। বিষয়টা হচ্ছে যে একটা জিনিস আমাদের বুঝতে হবে যে 1947 পর যে ইন্ডাস্ট্রিটা ছিল, মানে স্বাধীনতার আগে যে ইন্ডাস্ট্রিটা বলতে 224 নর্থ চব্বিশ পরগনা এবং সাউথ চব্বিশ পরগনা এবং কলকাতা একদিকে, অন্যদিকে হাওড়া এবং হচ্ছে হুগলি, অর্থাৎ বাঁশবেড়িয়া ব্যান্ডেল থেকে বজবজ পর্যন্ত সমস্ত যে জুট ইন্ডাস্ট্রি, মেজর যে জুট ইন্ডাস্ট্রিগুলো কিন্তু এইখানে অবস্থিত ছিল। আর যা এর যে কাঁচামাল র মেটেরিয়াল যেটা সাপ্লাই হতো সেটা কিন্তু ওই যেটা এখন পূর্ববঙ্গ অংশ, এটা পরে আমি দেখিয়েছি সংখ্যা অনু এ করে পরিসংখ্যান দিয়ে দিয়ে। তো এর ফলে হচ্ছে ভারত বিভক্তির ফলে দেখা যাচ্ছে যে এই যে জমিটা, যে র প্রোডাকশন যেটা, সেটা চলে যাচ্ছে পূর্ববঙ্গে, আর ইন্ডাস্ট্রিটা থেকে যাচ্ছে আমাদের এই বাংলায় পশ্চিমবঙ্গে। এর ফলে ভারতীয় চটশিল্পে যেটা দেখা যাচ্ছে যে কতগুলো সমস্যা তৈরি হচ্ছে, কি সমস্যা না দেখা যাচ্ছে যে ভারতে যেটা যে যে পাট উৎপাদন হয় তার মাত্র 25% ভারতবর্ষে তৈরি হয়, আর প্রত্যেক বছর দরকার কত, দরকার প্রত্যেক বছর ইন্ডাস্ট্রিগুলোকে সচল রাখার জন্য 60-66 লাখ বেল প্রত্যেক বছর দরকার। আমি দুটো একটা পরিসংখ্যান দুটো পরিসংখ্যান এখানে দিচ্ছি। একটা হচ্ছে 1948 সালে ভারত স্বাধীনতার পরে দেখা যাচ্ছে যে 62 লাখ বেল আমাদের দরকার, 62 লাখ বেল কাঁচা পাটের দরকার, কিন্তু ভারতে উৎপাদিত হচ্ছে মাত্র 21 লাখ বেল। তাহলে এই যে বিপুল পরিমাণ যেটা চাহিদা, মানে উৎপাদিত হচ্ছে না, এর অভাব থাকছে, তার জন্য দেখা যাচ্ছে যে যে চটশিল্প বাণিজ্য সংকট তৈরি হচ্ছে, এবং বৈদেশিক পাটজাত দ্রব্যের রপ্তানির ক্ষেত্রে কিন্তু সেই যে যে চাহিদা বিশ্ববাজারে যে চাহিদা, সেই চাহিদাটাও কিন্তু ফুলফিল করতে পারছে না। এটা একটা দিক। আবার অন্যদিকে যদি একটু দেখি তাহলে দেখবো যে 1948 সাল প্রত্যেক জুট ইন্ডাস্ট্রির ক্ষেত্রে একটা আগে থেকে স্টক পজিশন, অর্থাৎ জমা রাখা হয়, পাট জমা রাখা হয় প্রত্যেক বছর, দেখা যায় বছরের শেষে কত পাট জমা আছে। তো দেখা যাচ্ছে যে এরকম একটা পরিসংখ্যানের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 1947 সালে যখন সেই সময় 1948 সালগুলিতে জমাকৃত পাট, যে চটকলগুলিতে যে জমাকৃত পাট স্টক পজিশন উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছিল, এবং 1947 সালে চটকলগুলিতে 25 লাখ বেল জমা ছিল, কিন্তু দরকার ছিল প্রায় 80 লাখ বেল, অর্থাৎ 1947 সালে মোট 105 লাখ বেল যদি ইন্ডাস্ট্রিগুলোতে থাকতো তাহলে ইন্ডাস্ট্রিগুলো সচলভাবে চলতো। কিন্তু দেখা যাচ্ছে যে যে 105 লাখ বেল, তার মধ্যে 62 লাখ বেল মিলগুলোর জন্য লাগছে, 7 লাখ বেল হচ্ছে সাধারণ মানুষের ব্যবহারের জন্য লাগছে, এবং 18 লাখ বেল এক্সপোর্ট করার জন্য লাগছে, জুট, কাঁচা জুট এক্সপোর্ট করার জন্য লাগছে, অর্থাৎ 87 লাখ বেল। অর্থাৎ দেখা যাচ্ছে যে পরের বছর, অর্থাৎ 1948 সালের জন্য 105 থেকে যদি 87 বাদ দেওয়া হয় তাহলে ওই 18 লাখ বেল কিন্তু পড়ে থাকছে, অর্থাৎ একটা এক মাসে জুট ইন্ডাস্ট্রিগুলোতে 6 লাখ বেল লাগে, অর্থাৎ এই যে 18 লাখ বেল দিয়ে কিন্তু 3 মাস কন্টিনিউ মিলগুলোকে চালিয়ে রাখা যাবে, কিন্তু নিয়ম আছে যে 25 লাখ বেল মিনিমাম রাখতে হয়, কিন্তু এক্ষেত্রেও দেখা যাচ্ছে একটা সম্মুখীন জুট ইন্ডাস্ট্রিগুলো কিন্তু একটা সমস্যার সম্মুখীন হচ্ছে। এবং এরপরে যেটা বলছে এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব ইন্দো পাকিস্তান একটা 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 চুক্তি হচ্ছে, এবং সেখানে আমরা দেখব যে পরবর্তী ক্ষেত্রে যে ইন্ডাস্ট্রিগুলো, আমি এখানে যেটা দেখিয়েছি বিভিন্ন যে গেজেটিয়ারে অনুযায়ী যে বিভিন্ন যে ইন্ডাস্ট্রিগুলো ছিল হুগলি তীরবর্তী, সেই ইন্ডাস্ট্রিগুলো এখানে
আমি দেখে দেখানোর চেষ্টা করেছি। এবং এখানে যেটা একটা স্লাইড শোতে আমি দেখিয়েছি যে দেখা যাচ্ছে এখানে পরিষ্কার যে পাট শিল্প, এটা হচ্ছে আনন্দবাজার পত্রিকা 1954 সালের 24শে মার্চের প্রকাশিত একটা অংশ, এবং সেখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে পাট শিল্প কিন্তু সংখ্যা 97 এবং তার শ্রমিক সংখ্যা 276,412। এটা এবং যে লক্ষ্য যে সহায়ক যে উৎপাদন মূল্য টাকায় অ্যামাউন্টে দেওয়া আছে, এবং তারপরে লৌহ ইস্পাত শিল্প, বস্ত্র শিল্প, কেমিক্যাল, ময়দা, কাগজ ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ দেখা যাচ্ছে যে পাট শিল্প কিন্তু তখন যে মেজর শিল্প হিসেবে পরিগণিত হতো সেটা কিন্তু পরিষ্কার এখানে বলা আছে। তখন এই যে পাঁচের প্রচুর ডেফিসিট, অর্থাৎ এত যে উৎপাদিত হচ্ছে না, মানে অবিভক্ত বাংলায়, মানে আমাদের যে বাংলায়, মানে ভাগ হবার 1947 এর পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পাটের এই অপ্রতুল্যতা, তার জন্য দেখা যাচ্ছে পাকিস্তানের সঙ্গে, তখন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান একসঙ্গে ছিল, অর্থাৎ এই পাকিস্তানের সঙ্গে 1 জুলাই 1948 থেকে 13 জুন 1949 সালে একটা এগ্রিমেন্ট করা হয়, এবং সেখানে বলা হলো যে 105 কোটি টাকার একটা এগ্রিমেন্ট করা হয়, এবং বলা হলো যে এই 50 লক্ষ বেল পাট পাকিস্তান ভারতকে সরবরাহ করবে। কিন্তু সেক্ষেত্রে একটা সমস্যা তৈরি হলো যে দেখা যাচ্ছে, এবং সমস্যা তৈরি হলো যে ভারত বিভক্ত আগে সাধারণত কাঁচা পাট রপ্তানি হতো রেলের মাধ্যমে, ভ্যাসেলের মাধ্যমে, কান্ট্রি বোর্ডের মাধ্যমে, আরো অন্যান্য বাফেল ক্যাট, মানে ওই গরুর গাড়ি টাড়ি ইত্যাদির মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে, ঠেলা গাড়ি টাড়ির মাধ্যমে আসতো। অর্থাৎ এত বাধ্যবাধকতা ছিল না, যে কোনো উপায়ে ভারতবর্ষে আসতে পারতো একটা অঞ্চল থেকে আরেকটা অঞ্চল। কিন্তু স্বাধীনতার পরবর্তীকালে সীমান্ত সমস্যা, বিভিন্ন সমস্যার জন্য কিন্তু এই এতগুলো মাধ্যম ছিল না। এখন তখন প্রধানত যেটা হচ্ছে ওই স্টিমার বা ভ্যাসেল বা এই কান্ট্রি বোর্ড, এইগুলোর মাধ্যমে প্রধানত, অর্থাৎ পরিবহনের ক্ষেত্রে, কাঁচাপাট পরিবহনের ক্ষেত্রে প্রধান মাধ্যম ছিল জলপথ। এবং এই যে বাড়তি যে এই চাপ, এটা নিতে কিন্তু অসমর্থ হয়, জলপথগুলি অসমর্থ হয়। এবং একই সঙ্গে সঙ্গে দেখা যায় যে এই সময় পাকিস্তানে যেটা চুক্তি হয়েছিল এবং 50 লাখ বেল দেওয়ায়, এবং সেই সময় দেখা যাচ্ছে পাকিস্তান একটা ওই সময় পর্বে একটা প্লাবন বন্যা হয়, এবং তাদের গড়, তাদের যে মোট উৎপাদন হয়েছিল 55 লাখ বেল, তাহলে তাদের পক্ষে 50 লাখ বেল দেওয়া সম্ভবপর ছিল না। আর তার জন্য তারা কি করলো, তারা 34 লাখ বেল দিতে রাজি হলো বা পাঠালো ভারত পূর্ব বাংলায়। এর ফলে মিলগুলোর সামনে কিন্তু একটা সংকট তৈরি হলো। এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব যে র জুট প্রোডাকশন অফ ইন্ডিয়া, এবং এক্ষেত্রে আমরা দেখতে পারি যে এই রকম পরিস্থিতিতে কাঁচা পাটের উৎপাদন দেশভাগের পরবর্তীকালে ইস্ট পাকিস্তানের সমকক্ষ ইত্যাদি না, দেখা যাচ্ছে যে 1900 আরো কতগুলো পরিসংখ্যান দিলে পরবর্তী ক্ষেত্রে সুবিধা হবে। এক্ষেত্রে যে দেখা যাচ্ছে যে পরবর্তী ক্ষেত্রে যে জমি, এরিয়া অফ ক্রপ অ্যান্ড জুট ইন ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তান, এক্ষেত্রে একটা পরিসংখ্যান এখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশ 1946-47 এই সময় পর্বে বাংলায় 72.3 হেক্টর জমিতে পাট চাষ হয়, যা অবিভক্ত বাংলার মাত্র 11.5%, এবং বাকি যে 88.5% জমি বা শতাংশ জমি সেটা কিন্তু বাংলাদেশের মধ্যে চলে যায়। এবং আরো যেটা দেখা যাচ্ছে যে পরবর্তীকালে সেটা হচ্ছে যে কতকগুলো এর পরে একটা অংশ যেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে 1947 এবং 1948 সালে দুটো কম্পেয়ার করা হয়েছে ইন্ডিয়া এবং পাকিস্তানের, এবং সেখানে দেখা যাচ্ছে যে 1948 সালে উভয় রাষ্ট্রের যেখানে, মানে 1948 সালে উভয় রাষ্ট্রের যেখানে উৎপাদন ছিল 75,5670 বেল, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে 1947 সালে উৎপাদন ছিল 85,38,357। অর্থাৎ প্রায় অনেকটা পার্থক্য হয়ে যাচ্ছে যে উৎপাদন কমে যাচ্ছে, এটা আরো বিভিন্ন সমস্যার জন্য হচ্ছে। এটা তো একটা দিক গেল। এছাড়া অন্য ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আরো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জমির ক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে একই রকম ভাবে দেখো 1948 সালে উভয় রাষ্ট্রের মোট জমির পরিমাণ ছিল 26, মানে উভয় রাষ্ট্রের মোট জমির পরিমাণ, এরিয়া ছিল 26,42,170 একর। সেখানে দেখা যাচ্ছে যে 1947 সালে এরিয়া ছিল 27,10,455। অর্থাৎ হ্যালো,
শোনা যাচ্ছে আমি? হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে যে এইভাবে আমি শুনতে পাচ্ছি না, বুঝতে পাচ্ছি না, ঠিক আছে। তো দেখা যাচ্ছে এইভাবে কিন্তু আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে এই পার্টিশন হওয়ার ফলে এই ধরনের সমস্যাগুলো তৈরি হচ্ছে, এবং এক্ষেত্রে ত্রিদীপ তোমার সাউন্ডের কোনো প্রবলেম হচ্ছে? ওর বোধহয় অজন্তা ত্রিদীপের মনে হয় ইন্টারনেট কানেকশন ব্যাহত হয়েছে। আনমিউট করে নেবেন অজন্তা, আনমিউট। হ্যাঁ শোনা যাচ্ছে? হ্যাঁ, ওর ওর মানে ডিসকানেক্ট হয়ে গেছে, ওকে আমি স্টুডিওতে আর দেখতে পাচ্ছি না। তো তাহলে কি আমরা পরের স্পিকারে চলে যাব? পরের স্পিকার হচ্ছে ঋতুজা মুখার্জি আর রানু মিস্ত্রি। হ্যাঁ, মানে আমার যে শিডিউল রয়েছে সেই অনুযায়ী খুব সম্ভবত শ্রীমতী ঋতুজা মুখার্জি। হ্যাঁ, তাহলে ঋতুজা তুমি কি রেডি আছো? হ্যাঁ ম্যাম, আমি রেডি। আচ্ছা, আমি রঞ্জিনী দি ওটাকে কনক্লুড করে দেব, ত্রিদীপ মন্ডল অ্যাসোসিয়েট প্রফেসর গভর্নমেন্ট। রাইট, তাহলে আমরা এতক্ষণ অবধি হচ্ছে ডক্টর ত্রিদীপ মন্ডল অ্যাসিস্ট্যান্ট প্রফেসর গোবরডাঙ্গা হিন্দু কলেজ, তিনি যে বিষয়ে বললেন সেটি হচ্ছে দেশভাগের সময় চট শিল্প এবং চট কারখানাগুলির সমস্যা সংক্রান্ত আলোচনা। এবার হচ্ছে এবার পরবর্তী এবং তিনি তার মিশনের জন্য এখন ডিসকানেক্ট হয়ে গেছে, পরবর্তী সময় কি তাকে কি আর সুযোগ দেওয়া যাবে নাকি? হ্যাঁ, যদি তুই আমার অথরিটি কে জিজ্ঞেস করি তাহলে শেষে আরেকবার তাকে কমপ্লিট করতে বলতে পারি। রাইট, আচ্ছা, এই যতদূর অবধি তিনি পেপারটি প্রেজেন্ট করলেন সেই তার সম্বন্ধে কোনো কোয়েশ্চেন্স আছে কি কোনো? না, কোয়েশ্চেন্স মানে করলেও তো তিনি এখন জবাব দিতে পারবেন না। ঠিক, আচ্ছা, তাহলে এবার হচ্ছে আমি তাহলে ওয়েলকাম করছি শ্রীমতী ঋতুজা মুখার্জি, তাই তো? হ্যাঁ, তাহলে আমি এখন শ্রীমতী ঋতুজা মুখার্জি কে বলার জন্য অনুরোধ করছি। ঋতুজা মুখার্জি যাদবপুর ইউনিভার্সিটি ডিপার্টমেন্ট অফ কম্পারেটিভ লিটারেচার এর স্টুডেন্ট, আর ওনার টাইটেল ওনার পেপারের যে টাইটেল অফ আ পেপার ইজ বেঙ্গলি ঘোস্ট হন্টিং হিস্ট্রি অফ সোশ্যাল ইনজাস্টিস, তাই তো? হ্যালো ঋতুজা, আছো? ইয়েস ম্যাম, থ্যাংক ইউ। শুড আই বিগিন? ইয়েস। Thank you, Dr. Biswas, for introducing me. And I would like to thank Gaur Mohan Shochin Mohan Mahavidyalaya, the Department of History, Professor Guha, Professor Moitra, and Professor Tarafdar. Thank you for having me. It's an honor. My paper is Bengali Ghosts, Haunting History of Social Injustice. The main agenda of this paper is to analyze and study how popular culture is closely entangled with the social aspects and how the lived experiences of people provide the base construction for such different national cultural tenets. This mostly happens through the process of oral documentation, which has been happening for centuries before writing had established itself as a dominant form of expression for people. We normally try to give a vague shape to the deep fears we harbor secretly in our hearts. But what I'm trying to show here is this, the story of the way these stories are spun actually has a deeper meaning, that depicts a large part of the social history of Bengal.
What happens is, I feel these ghostly figures of Bengal are just spun for a particular political reason by the society. It's about the feeling of injustice in our subconscious being. It directs us to build a fictional revenge theory that we feel gives us a rise to these ghostly figures in Bengal. We know that a particular incident that took place was unholy. We know that certain injustice deprived human rights and in the name of social order has happened to many people for generations. But human subconscious is a mysterious place. Thus, sometimes we remain silent or are forced to remain silent for various reasons. And thus, we channelize our negativities through our haunting conscience, and the bedtime spooky spells are spun that way. Facts that get engraved in the collective consciousness are very permanent in nature. It may undergo a rise and fall in popularity, but never is lost. Therefore, caste issues, different social ignorances, injustice to women, fatal superstitions, ignorance of mental health, that is very important in and has become very relevant topic nowadays. These issues have taken a deep toll on the society, and it's still doing so. The fixation of the results of such incidents in the collective memory happens through different forms of oral traditions, and the ghost stories are an important part of it. Generations after generations, we are well acquainted with ghost stories, and in rural areas, they were more prevalent. Maybe their effect has diminished largely today, but people would call the ghosts Tenara at a certain point of time. With great respect to the Bengali version of the idea of you know who from Harry Potter, these people were too scared to even take the name of the ghosts, fearing some sort of danger. And look at us today. The magnitude of change amazes me. We are having a webinar where we are discussing ghosts openly. Even a few years back, or even in some places of Bengal today, such an atrocious act is very dangerous. But I think this fear is embedded in a deeper darkness of the society. Well, coming back to what we were primarily discussing, these collective memories are basically oral documentation of major part of the society and the social history of Bengal, which is the reason why I feel this discussion is very relevant in the given times. Even today, when we revisit these ghost stories, harrowing narratives of social injustice is there, and it's just there, and we just overlook it. If you ask me, what is haunting these stories is a certain kind of virtual darkness of incidents that speak about the miseries of people who suffered in the hands of social toxicity, and hence that gives rise to stories of resistance and memories that remained unresolved in the lived experiences of people. Hence, these ghost stories are significant parts of Bengal folklore and integral to the sociocultural fabric of the geographical and ethno-linguistic regions of Bengal and Bangladesh, as Google will precisely tell you. Without further delay, I will like to begin with Petli. We all have heard of this particular ghost. It's very famous. Coming from the Sanskrit word Pretni, these female ghosts who perished unmarried with hearts full of unfulfilled aspirations, they take shelter in fig trees. We normally know that as Shaura Gach. And they are shapeshifters in nature. Their form of attack includes crying in desolate places in shape of beautiful women, and then they end up victimizing men who try to help them, especially enamored by their beauty. We don't find very holy interests in the saving part. However, later on, they tie down the man in their love and live as their partners, pushing them at the verge of death and decay over time. Simple as it may seem, this narrative revokes the memory of a grave social injustice that was prevalent in Bengal. The caste issue and the Kulin Protha is very common. I'm sure the seniors over here very well know about it, much more than what I'm being able to present here. Women had to be married off within a certain age limit, and specifically, if in a particular socially sanctioned caste group. Failing to do so would make hell-black rules for the families. The unmarried women were victimized when led to abandonment of the girl. And even if she stayed, she became a family burden, a commodity to the society. Marriages were promised to them, and who also felt the marriages were the only form of liberation for them, because married women were placed in a higher status than these women. So they thought that marriage is the only way out of their miseries. And
The broken promises led them to desolation. Many committed suicide or were victims of honor killings, which was also very important. And unfulfilled aspirations were thus granted through their conquests as spirits. And that we call, I will say, is a revenge on the patriarchy that subjected them to this. Now we will talk about Shakchunis or Shankhochunis, the proper word we'll say. This story is too horrific to speak about, because this speaks about the treatment of married women in Bengal, which I cannot say have ceased in the present times, but it has got a little better probably. Shankhochuni comes from the idea of breaking of the bangles, that shakha pala that women are supposed to wear as a sign of marriage. However, there are many versions of this story, but I will go with the most popular one. Which is, there are spirits of married women who wear white saris with red borders and wear shakha pala and reside on trees as well. These two are shape-shifting spirits, and they attack married women. This is very interesting to understand. They attack married women or enter their households as their shotins or co-wives, and later steal their husbands from them, as the tale goes. Pitching women against each other is one of the biggest strategies of patriarchy to keep us away from the more important things. However, it's a grotesque sight, and dowry practice, polygamy, domestic violence took away lives of many women in Bengal, irrespective of caste and class. I must say that only the spirit world is formed of only apoghat mrityus, quote unquote. People who died of normal deaths did not end up in this way. The Shakchuni saga is also a revenge story and a story of resistance against the murdering of women, suicides, and I'll again say that these situations haunt us even till date. As we can see, in maiden life, women are not treated with respect, nor in the married life. Now, added miseries are found in the lives of Bengali widows, and that is horrible to look at. Here, we will come to the story of Mecho Petni. We are very well acquainted of this idea. I'm sure we have all heard this as children. Bengali and fish nostalgia stereotype is very popular, but when we say Bengalis love fish, guess who we are depriving? We are depriving the women. Women do not have the free will to have the same of their lives. What will they do about the food? So basically, this Mecho Petnis, and that is no surprise, the suppression. These Mecho Petnis are ghosts of widows. Widows who wear white saris and follow people who are returning from the bazaar, or women who are cooking the fish, and they attack them and ask for fish in a nasal tone. And then they kill the victim who listened to their pleas, as if trying to make a sarcastic revenge by saying that when I was alive, you didn't get me the fish. And when you provide it to me, when I'm dead, you must die. Widows are forbidden. They were forbidden to consume fish. It was a sign of marital status. Therefore, married women, it's a mandatory for them to have fish. Therefore, widows had to give up many things. Fish is just a small thing. It's probably a symbol of the miseries and the things of basic human rights that they had to give up. And I find this heartbreaking, particularly this thing, if you ask me, I find this particular thing heartbreaking. Women fleeing for basic food. And this shows the virulent form of social injustice that was prevalent in Bengal. Rather, it's still practiced in a toned down form in many parts of Bengal still. Now we will come to Dainis. They are a little different from spirits. They are living women who practice black magic and possess paranormal superpowers. As our society is not shaped in a way to grasp much power in women, we portray them in negative light. And Dainis are therefore horrific creatures. And I'm not here to speak about the existence of the spirit world or black magic. Dainis are said to attack children. And they are mostly childless women who harm children and make them sick and later kill them after showing initial affection. That is very important. Men were never given blame for childlessness, and they were not even sent for medications. Women had to bear the blame, and society treated them horribly, very badly. They were discriminated against. People did not eat food made by women who had no children. And there were many more discriminations. I don't want to go into details. Irrational behavior on their part
after all the mental torture that they had to go through, got them the tag of Dainis as a reward. And the story presents a picture of atrocities on women carried out by the society in organized manner. We hear, even today we hear in Bengal and any many parts of India, the lynching, burning, killing of Dainis. And this witch hunt has not stopped and has not ceased. And alien incidents happen many times in Bengal, even now. I have heard of a particular incident that I feel I need to share. There was this woman who was blamed and attacked by the mob of her village for stealing bodies from the grave. And later, when this incident was looked into, it was found that this was a childless woman from whom she had got some irrationalities, had a mental breakdown. And finally, when she was kept away from children, to quench her thirst of motherhood, she used to dig up graves of children and hug their bodies. And that was tagged as some kind of black magic or supernatural behavior and was there is a lot more to talk about, much in details, but keeping in mind the prevailing superstitions that came from ignorance to mental health, we will lastly discuss about Nishidak. I'm sure we are all acquainted with this idea as well. This is the vindictive voice spirit that is very famous in Bengal that called for a person in the voice of a closed one, and nothing would happen if they did not reply till the third call. But if they did, the voice would make them sleepwalk. And in trance, these people would walk into their deaths, get drowned or fall from somewhere and die or whatever, that kind of dangers would prevail. This is how mental illness was never treated in a proper way in Bengal. Even today in many parts of India, mental health is not given proper attention. Because of which many times kinds of insecurities that rose up in mental states, hearing disabilities or sleepwalking problems, these are pure medical situations, but they take shape of nishi in popular culture. And instead of treatment and compassion, these patients receive more of superstitious torture. These kind of practices are very common when we try to document social history. These stories highlight the plight of women in the last few centuries in Bengal, and these ghost forms give them the agency they lacked in real life and haunts the society, revokes its conscience and reminds the wrongs it has done, and therefore to suppress the rationality in people, to keep it bound in the shackles of social order, these fear of revenge stories are spun, and these paranormal stories of evil are so popular. Different stories of ghosts are very common in Bengali literature as well, as I deal with comparative literature. These kind of stories are the places from which we try to get these ideas and try to understand the society and the history of society. Tagore's Monihara, Konkal, Khudito Pashan, or Parashuram's Bhutkundir Mat, and many more have these stories. Tagore specially assigned agency to these ghost women that they lacked in life. And we also have very relevant movies of the latest times. We have Bhooter Bhavishyat. We have Bulbul that is going on in Netflix right now. And they are show characters. We have Goynar Baksho by Aparna Sen, very important. They show characters. And the way the characters are depicted leaves an important field of research on lived experiences of social injustice, how it affected and shaped the popular culture of Bengal. Thank you. Yes, ma'am. Bulbul is very relevant. Very relevant. There is one more question, I guess. Ma'am, should I answer the questions, Dr. Biswas? Yes. Yeah. Here is a question. Are Bengali ghost stories a portrayal of patriarchal narration to the society of how women are somehow at fault for their ill fate and then becoming some vengeful antagonist, by Ritubhash Mukherjee? I would like to respond to that by saying that yes, the whole idea of this folkloric culture
is built up on the patriarchal gaze, and the social history is directed and dominated, what I feel, is by the patriarchal gaze. And therefore, these stories of our bedtime lullabies, these bedtime ghost stories, are built in a fashion in which they will keep women in check, first. Secondly, they will hide beautifully the atrocities that are carried out on women by the society. And lastly, it will tame the society according to the patriarchal gaze. And they will write the history that we will find in documented forms. But the oral narratives that I am speaking about here actually gives us the history that are often politically avoided in written documentation. I hope that suffices. Over to ma'am. Hello. Hello. It's very Ritoja. It's very interesting topic. Ritoja's paper attempts to unravel the underlying social injustice in the construction of Petni, Shakchuni, Nishi, and such spooky tales that haunts the society till death. Her paper examines the history of society and culture at times does not get captured in its complete form in formal historical studies. Is there any question? No, there are no more questions. So our okay. So our next next paper presenter, maybe Srimati Ranu Mistry. Ranu Mistry. Yes. Okay. So I welcome Srimati Ranu Mistry. She is a PhD scholar of Rabindra Bharati University in the Department of History, and her title of her paper is Deshobondhu Chittoranjan O Bashanti Devi Antorange O Bohirange. Yes. Ma'am, continue. Yes, you can continue. Yeah. আমাদের এই আলোচনা পর্বে সভাপতি আর আমার ম্যাডাম অজন্তা বিশ্বাসকে আমি সম্মান জানাই, আর আমি ধন্যবাদ জানাই গৌরমোহন সুচির মণ্ডল এবং মহাবিদ্যালয়কে আমাকে এখানে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমার আজকে যে প্রবন্ধ পাঠ করব তার প্রবন্ধের শিরোনাম ম্যাম একটু আগেই বলে দিয়েছেন, তাও আমি বলছি দেশবন্ধু চিত্তরঞ্জন ও বাসন্তী দেবী অন্তরঙ্গ বহিরঙ্গে। পরাধীন ভারতবর্ষে যে সমস্ত দেশপ্রেমিকা নারী ব্রিটিশ প্রশাসন থেকে দেশকে মুক্ত করার মন্ত্র নিয়ে এগিয়ে এসে স্বাধীনতা আন্দোলনে সহধর্মী পুরুষ দেশপ্রেমিকদের সাথে একযোগে ঝাঁপিয়ে পড়েছিলেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন বাসন্তী দেবী। মূলত স্বাধীনতা আন্দোলনের সহিংস অহিংস পদ্ধতিতে বহু নারী সংগ্রামে অংশগ্রহণ করলেও বিংশ শতাব্দীর দ্বিতীয় শতকে বাসন্তী দেবী এক অন্যতম নেতৃত্ব দিয়েছিলেন। বাংলা স্বাধীনতা আন্দোলনে শুধুমাত্র নেতৃত্ব দেওয়ায় বাসন্তী দেবী ছিল না, তিনি অন্যান্য কারণেও এক অনন্য ব্যক্তিত্ব ছিলেন। এখানে আমি মূলত দেখা যাবো যে দুটো বিষয়ের উপরে, প্রথমত হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ও বাসন্তী দেবীর বিবাহ সম্পর্কিত বিষয়টি এবং তাদের বৈবাহিক জীবনে অন্তরঙ্গ জীবনে কয়েকটি কিছু ঘটনা, এবং দ্বিতীয়ত হচ্ছে গিয়ে বহিরঙ্গ বা দেশবন্ধুর সঙ্গে রাজনৈতিক জীবনের সঙ্গে জড়িত কিছু কয়েকটি ঘটনা। যাই হোক, 1880 সালে বাসন্তী দেবী জন্মগ্রহণ করেছিলেন কলকাতা, তার পৈতৃক দেশ ছিল ঢাকা জেলার বিক্রমপুর পরগনার নওগাঁ গ্রামে, পিতা বরদানাথ হালদার এবং মাতা হরিসুন্দরী দেবী। ছোটবেলায় তিনি পিতামাতার সঙ্গে আসামেই থাকতেন এবং বরদানাথ হালদার আসামে বিজন স্টেটের দেয়ান ছিলেন। বাসন্তী দেবী পড়াশোনার জন্য ভর্তি হয়েছিলেন কলকাতার রয়্যাল হাউসে। শিক্ষা দীক্ষা আচার আচরণ প্রগতিশীলতা ও রূপে গুণে তিনি ছিলেন এক আদর্শ নারী। এখানে আমি দেখানোর চেষ্টা করবো যে দেশবন্ধু চিত্তরঞ্জন ও বাসন্তী দেবী অন্তরঙ্গ ও বহিরঙ্গে জীবনে একে অপরের প্রেরণাদায়ক ও পরিপূরক হয়ে উঠেছিলেন। 1897 সালে 3 ডিসেম্বর তারিখে বাসন্তী দেবী বিবাহ হয়েছিল 22 বছরের যুবক চিত্তরঞ্জন দাসের সঙ্গে। তার শ্বশুর বাড়ি ছিল ঢাকা জেলার বিক্রমপুরের অন্তর্গত দক্ষিণ দিকে এর একটি গণ্ডগ্রাম তেলিয়াবাগে। চিত্তরঞ্জন দাসের পিতামহ ছিল কাশীশ্বর দাস এবং পিতা ছিলেন ভুবন মোহন দাস। চিত্তরঞ্জন দাসের ফ্যামিলি ছিল বিরাট ফ্যামিলি এবং সেখানে যে সমস্ত পরিবারের মানুষ ছিলেন তারা সকলেই ছিল উচ্চশিক্ষিত, এবং এই উচ্চশিক্ষিত পরিবারের মধ্যে থেকেই বাসন্তী দেবী
দেশবন্ধু চিত্তরঞ্জনের কাছে শিক্ষা পেতে শুরু করেন। শুধু যে তিনি লেখাপড়া শিক্ষা পেতে শুরু করেন তাই নয়, তিনি রাজনৈতিক শিক্ষাও এখান থেকে পেতে শুরু করেন। এবং দেখা যায় যে পরবর্তীকালে স্বামীর বিভিন্ন কর্মজীবনে যে সমস্ত দায়িত্ব অংশ আসে তার মধ্যে দেখা যায় যে বাসন্তী দেবী আগে তার সামনে এসে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলেন। এবার যাই হোক, বরদানাথ হালদার ওনার পিতা ছিলেন, তিনি একজন বিখ্যাত সমাজ সংস্কারের পুত্রের সঙ্গে বাসন্তী দেবীর সম্বন্ধ স্থির করেছিলেন, এবং সেই সূত্রেই বরদানাথ হালদার পুত্রটিকে বিলেতে পড়ানোর জন্য কিছু খরচ দিয়েছিলেন। কিন্তু পুত্রটি সিভিল সার্ভিস পাশ করার পরে যে টাকা বরদানাথ বাবু দিয়েছিলেন সেই টাকাটা তাকে ফেরত করে দিয়েছিলেন, কিন্তু তখন বরদানাথ বাবু প্রচন্ড অভিমান হয়েছিল এবং তারা তখনই সম্বন্ধ ভেঙে দিয়েছিল। তিনি প্রতিশ্রুতি করেছিলেন যে কোটানকোটের মধ্যে আমি যদি বরদানাথ হালদার হই এমন বরের হাতে মেকে দিব যে তদাপেক্ষা যোগ্যতর বর কখনো বাসন্তীর ভাগ্যে হইবে না। তারপরে দেখা যায় যে চিত্তরঞ্জনের সঙ্গে তার সম্বন্ধ আসে, কিন্তু বরনাথ বাবু ব্রাহ্ম সমাজভুক্ত ছিলেন, বিশেষত তিনি তার পরিবার ছিল 210 নম্বর কর্নওয়াল স্ট্রিটের ব্রাহ্মপল্লীতে তখন বসবাস করতেন, এবং অন্যদিকে চিত্তরঞ্জন দাসের মতো ধর্ম ধর্ম সম্বন্ধে মতামত তার সেই সময়কার অনিশ্চিত অবস্থা, দেউলিয়া ব্রাহ্ম ও প্রচারগণদের প্রতি অত্যন্ত অশ্রদ্ধার অভাব, এই সমস্ত ব্যাপার নিয়ে এই সমাজে এবং বাড়ির অন্যান্য লোকজনদের মধ্যে নানা রকম কথাবার্তা শুরু হয়ে যায়। কিন্তু বরনাথ হালদার একটা কথাই বলে সবাইকে শান্ত করে দেয় যে আমি মানুষ চিনি, যে মানুষের সাথে আর কি বাসন্তী দেবী বিবাহ ঠিক করেছিলেন। যাই হোক, সম্বন্ধ স্থির হওয়ার পরে ব্রাহ্মগণের নেতৃত্ব বৃন্দের মধ্যে বিবাহ অনুষ্ঠান নিয়ে বিরুদ্ধাচরণ করতে শুরু করে দিয়েছিলেন। এই বিবাহে কেউ অনুমোদন করতে করলেন না, আর বিবাহে পৌরত্ব করতেও কেউ স্বীকার করলেন না। তৎকালীন প্রধান প্রধান ব্রাহ্মগণের মধ্যে শিবনাথ শাস্ত্রী, উমেশচন্দ্র দত্ত, কৃষ্ণকুমার মিত্র, শশীভূষণ বসু, বিপিন চন্দ্র পাল, সীতানাথ দত্ত, মধুসূদন প্রমুখকেই সকলেই একমত হয়ে তাদের বিবাহে বিরুদ্ধাচরণ শুরু করে দিলেন। অবশেষে নিরুপায় চিত্তরঞ্জন দাসের আত্মীয়গণ ব্রাহ্ম সমাজের আচার্য স্বর্গীয় নগেন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়কে সমস্ত বিষয় অবগত করে একটি চিঠি পাঠান, যিনি কিনা নগেন্দ্রনাথ চট্টোপাধ্যায় যিনি কিনা রাজা রামমোহন রায়ের জীবন চরিত লেখেন এবং হিন্দু বেদের প্রতি গভীর শ্রদ্ধা ছিলেন, ইনি সমস্ত পত্রটি পড়ে এবং তার তিনি স্বীকার তিনি বলেন যে উনি বিয়েতে মানে বিবাহেতে পৌরোহিত্য করতে স্বীকার করেছিলেন। যথারীতি ব্রাহ্ম সমাজের রীতি অনুসারে চিত্তরঞ্জন দাস এবং বাসন্তী দেবীর বিবাহ হয়েছিল। এরপরে দেখা যায় যে পৌরোহিত্য করে নগেন্দ্রনাথ বাবু সকল ব্রাহ্মগণের মধ্যে যে বিরাগ ভোজন হয়েছিল, তখন ব্রাহ্ম সমাজের মুখপাত্র মেসেঞ্জার নামক একটি সাপ্তাহিক পত্রিকায় তার কয়েকটি ছত্র বেরিয়েছিল, কিন্তু দ্বারকানাথ গঙ্গোপাধ্যায় মহাশয় মেসেঞ্জারের উক্তির যে বেরিয়েছিল তার উক্তির প্রতিবাদ করেছিলেন, এবং ব্রাহ্ম নেতৃবৃন্দের এই অনুদার ব্যবহারে রেগে গিয়ে স্বর্গীয় দেবীপ্রসন্ন রায়চৌধুরী মহাশয় নব্য ভারতে লিখেছেন যে প্রধান প্রধান সেকালে ব্রাহ্ম দেবেন্দ্রনাথ ঠাকুর, রামনাথ ও লাহিড়ী রাজা নারায়ণ বসু ইহাদের সমতুল্য লোক আর নাই। মধ্যযুগে ব্রাহ্ম ও কেশবচন্দ্র, প্রতাপচন্দ্র, গৌ গোবিন্দ, উমেশচন্দ্র, শিবনাথ শিবচন্দ্র, শিব ভুবন মোহন প্রমুখে কেশবচন্দ্র বাদে সকলেই এখন জীবিত। এখনকার নব্য যুগে ব্রাহ্ম হিংসা বাবু, ক্রোধ বাবু, পরনিন্দা বাবু, বিলাসিতার বাবু, প্রতারণার বাবু, অহংকার বাবু, সাক্ষাতে কারো দোষ বলিবে না, অসাক্ষাতে ছোট ছোট ছেলে পুলেও বলিবে। এই দোষের কীর্তন শিক্ষাই এখন ব্রাহ্ম সাধারণের বিশেষ শিক্ষা। এক সময় ছিল যে এদেশের লোকেরা ব্রাহ্মণ নাম শুনলেই সকলেই শ্রদ্ধা করত, কিন্তু এখন একজন ব্রাহ্মণের নাম শুনলেই সকলে কালে কানে আঙুল দেয়। এর কারণ কি? এর কারণ কিছুই না, ব্রাহ্ম বলতে এখন সকলেই বোঝে যে যে ব্যক্তি ধর্মের পোশাক পরে প্রতারণা করতে পারে, এবং যে ব্যক্তি নিন্দার দ্বারা অন্যের নিন্দা দ্বারা নিজের প্রশংসা করতে পারে সে সে কিছুতেই থামে না, সে সবসময় এটাই করতে পারে। যথারীতি যাই হোক, বাসন্তী দেবীর মতো সহধর্মিনী না পেলে চিত্তরঞ্জন কখনোই দেশবন্ধু চিত্তরঞ্জন হতে পারতো না, সে বিষয়ে সন্দেহ জাগে। স্বামী জীবনে তিনি শুধু মাত্র স্ত্রী ছিলেন না, ছিলেন বান্ধবী, সঙ্গী, সচিব ও পরামর্শদাত্রী। স্ত্রী হয়ে শুধুমাত্র সংসার ধর্ম পালনই তিনি করেননি, তার স্বামীর দেশ সেবার সহকর্মিনী হিসাবেও তিনি তার পাশে এসে দাঁড়িয়েছিলেন, হাসি মুখে কারাগার বরণ করেছিলেন,
চিত্তরঞ্জন তার অন্তরঙ্গ বহিরঙ্গ জীবনে বাসনগুলি ছাড়াও এক পাও চলতেন না। তিনি যখন অসুস্থ হয়ে পড়েছিলেন হাওয়া, তারপরে হাওয়া বদলের জন্য যখন 1924 সালে সিমলা এবং 1925 সালে দার্জিলিং এ গিয়েছিলেন, সেখানেও কিন্তু বাসনদেবের একনিষ্ঠ সেবা ছাড়া তিনি এক পাও চলতে পারেননি। যদিও এই দার্জিলিং এই চিত্তরঞ্জন দাশগুপ্তের চিত্তরঞ্জন দাসের সরি মৃত্যু ঘটেছিল। চিত্তরঞ্জনের ভাষায় বাসন্তীকে তিনি যেভাবে বিশ্লেষণ করেছিলেন, বাসন্তী আমার শুধু স্ত্রী ছিলেন না, উনি ছিলেন আমার জীবন পথে চলার আলোক শিখা। আমার অন্ধকার দিনগুলিতে বাসন্তী দীপ জ্বালিয়ে আমাকে পথ দেখাতো। বাসন্তী ছিল আমার সহকর্মী, সহমর্মী ও সহধর্মিনী। রাজনৈতিক জীবনে ও সংসার জীবনের প্রতি পদক্ষেপে বাসন্তী ছিল আমার প্রেরণা। এমন বুদ্ধিমতী, তেজস্বী ও দেশপ্রেমিকা নারী আমি আমার চোখে খুব কমই দেখেছি। যাই হোক, 1920 সালে গান্ধীজি আনুষ্ঠানিক ভাবে তার অসহযোগ আন্দোলনের সূচনা করেন। বাংলার আন্দোলনের নেতৃত্বভার এসে পড়ে চিত্তরঞ্জন দাস এবং তার স্ত্রী বাসন্তী দেবীর উপরে। বিদেশি দ্রব্য বিক্রয়কারী বিপণিগুলিতে মহিলাদের পিকেটিং এর নেতৃত্ব দেন বাসন্তী দেবী। তাদের মেয়ে অপর্ণা দেবীর বক্তব্যে আমরা পাই কোট আনকোটের মধ্যে, বাড়িতে এসে যে সমস্ত বিলাসী দ্রব্য ফেলে দিলেন বাবা। তিনি হাসি মুখে মোটা খাটো খদ্দরের ধুতি ও ফিনফিনে পাতলা পাঞ্জাবির বদলে মোটা খদ্দরের ফতুয়া পরিধান করলেন। মা ও বাবার সঙ্গে মোটা খদ্দরে শোভিত হলেন, অথচ মা ঢাকাই শাড়ি জামদানি পর্যন্ত সহ্য করতে পারতেন না। সর্বদা তিনি মিহি সুতি শান্তিপুরের শাড়ি পরতেন। এরপরে দেখা যায় যে 1921 সালে 7ই ডিসেম্বর বাসন্তী দেবী বেরিয়ে পড়লেন কলকাতার রাস্তায় আইনামান্য ও হরতাল ঘোষণা করতে। চললেন খাদি ঘাড়ে নিয়ে বড় বাজারে, তার সঙ্গে গেলেন তার ননদ উর্মিলা দেবী এবং নারী কর্মমন্দিরের একজন কর্মী সুনীতি দেবী। তারা হরতাল ঘোষণা করার সঙ্গে সঙ্গে তিনজনকেই পুলিশ গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। বাসন্তী দেবীদের গ্রেপ্তার হওয়ার সঙ্গে সঙ্গে থানার সামনে জনতা ছেয়ে ফেলে এবং থানা থেকে তাদের তখন বাইরে নিয়ে আসা অসম্ভব হয়ে পড়ে। গান্ধীজির ছেলে হীরালাল কাছাকাছি একটি দোকানে কোথাও বসেছিল। হীরালালকে ডেকে বাসন্তী দেবী জনতাকে সরে যাওয়ার জন্য অনুরোধ করেছিলেন। জনতারা সত্যি তখন বাসন্তী দেবীর আবেদন মেনে নিয়ে পথ পরিষ্কার করেছিলেন এবং পুলিশ তখন তাদের লালবাজারে নিয়ে যেতে পারলেন। এবং সেই সময় তখন তাদের মুচলেখা চাইলো, কিন্তু তারা মুচলেখা দিতে অস্বীকার করলেন। তারপর যখন রাত 7টা বাজে তখন তাদের প্রেসিডেন্সি জেলে নিয়ে যাওয়া হয় এবং তাদের জামিনে মুক্তি হওয়ার জন্য অস্বীকার করেন। তারা জামিনও মুক্তি হবেন না বলেছিলেন। ওদিকে বড় বাজারে বিক্ষিপ্ত বিরাট জনতা ক্ষিপ্ত হয়ে উঠলো, দলে দলে যুবকেরা গ্রেপ্তার হতে শুরু করলো এবং সবাই বললো যে আমরাও জেলে যাব। ফলে পুলিশেরা বাধ্য হয়ে প্রায় রাত 11টা নাগাদ বাসন্তী দেবীকে মুক্তি দিলেন। যদিও কয়েক ঘন্টার মধ্যে তাদের মুক্তি লাভ করেছিল, কিন্তু তাদের গ্রেপ্তার জনসাধারণের মধ্যে ঘৃণার জন্ম দেয়। বাসন্তী দেবী গ্রেপ্তারের পরে আগুন জ্বলে উঠেছিল সারা বাংলাদেশে। তরুণদের উত্তেজিত হয়ে দলে দলে এগিয়ে আসতে লাগলো, মেয়েরাও সাড়া দিতে লাগলো। যেদিন বাসন্তী দেবী গ্রেপ্তার হন এবং দেখা যায় যে তার প্রভাব বাংলাদেশের মানুষেরা দেখেছিল, তার বর্ণনা হয় না। জাতির সে বিরাট এক জাগরণ। বাসন্তী দেবী গ্রেপ্তারের 3 দিন পরই 10ই ডিসেম্বর গ্রেপ্তার হয়েছিল দেশবন্ধু। তো দেশবন্ধু গ্রেপ্তারের পর বাংলার কথা নামক পত্রিকায় বাসন্তী দেবী সম্পাদনা করেছিলেন এবং বাসন্তী দেবী বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেসের সভাপতিত্ব হন ও 1922 সালে চট্টগ্রামের অনুষ্ঠিত সম্মেলনে সভাপতিত্ব তিনি করেন। এই ঘটনা দেশের রাজনৈতিক নেতৃবৃন্দের পূর্বভাগেই একজন বাঙালি মহিলা নিয়ে এলো। এক গোপন রিপোর্টে কলকাতায় পুলিশ কমিশনার তৎকালীন যে ছিলেন সে ক্লার্ক বলেন যে প্রথম সারির মহিলাদের মধ্যে বাসন্তী দেবী, উর্মিলা দেবী ও সুনীতি দেবী ছাড়াও হেমপ্রভা মজুমদার, সুনীতিবালা মিত্র ও নারী কর্মমন্দিরের উমা দেবী, সতী দেবী, বীণাপাণি দেবী, প্রতিমা দেবী প্রভৃতির নাম উল্লেখ করেছেন। প্রতিদিন তারা রাস্তায় নেমে পড়তেন এবং চলার পথে পুরুষ স্বেচ্ছাসেবক ও অন্যান্য উৎসাহিতদের সমবেত করতেন এবং মহিলারা গান গাইতে থাকতেন আর পুরুষ সমর্থকরা দোকান
দোকানে দোকানে গিয়ে বিদেশি কাপড়ের ব্যবসা বর্জন এবং স্বদেশি দ্রব্য গুদামজাত করার জন্য অনুরোধ করতে লাগলেন। মিছিল ধীরে ধীরে ক্রমশ এগোতে থাকলো এবং সংখ্যা বৃদ্ধিও পেতে লাগলো। তো প্রায় 300 থেকে 400 লোক একসাথে যাত্রা করতে শুরু করলো। এমন সময় বাসন্তী দেবী মির্জাপুর স্ট্রিটে এক জনসভায় নেতৃত্ব দেয় এবং সেই সময়কার পুলিশ কমিশনার বলেন যে বাংলার পুরুষেরা মেয়েদের আঁচলের তলায় আশ্রয় নিয়েছিল এবং কলকাতার আইন অমান্য আন্দোলন মহিলাদের দ্বারাই পরিচালিত হচ্ছিল। অর্থাৎ অন্তরঙ্গ জীবনের পাশাপাশি বহিরঙ্গ জীবনও চিত্তরঞ্জনের সঙ্গে প্রথম মহিলা হিসাবে বাসন্তী দেবীর নেতৃত্বদান বিষয়টি প্রতিষ্ঠিত হয়েছিল। চিত্তরঞ্জনের হঠাৎ মৃত্যু হলে সমস্ত পথ চলা বাসন্তী দেবীর কাছে স্তব্ধ হয়ে যায়। যদিও পরবর্তী সময়ে তাকে আর সক্রিয় ভাবে রাজনীতিতে দেখতে পাওয়া যায় না এবং দেখতে পাওয়া না গেলেও তার মূলত দেখা যায় অরাজনৈতিক আন্দোলন ও সমাজসেবামূলক কাজকর্মে লিপ্ত ছিলেন তিনি। গান্ধীজির হরিজন আন্দোলনের সঙ্গে যুক্ত হন এবং স্ত্রী শিক্ষা বিস্তারেও তিনি আগ্রহী ছিল। সুতরাং সবশেষে বলা যায় যে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের সঙ্গে বাসন্তী দেবীর বিবাহ ও তার পরবর্তী সময়ে তাদের অন্তরঙ্গ বহিরঙ্গ জীবনে দুজনই একে অপরের ধন্যবাদ রানু। রানু খুব সুন্দরভাবে ভারতবর্ষের রাজনৈতিক কর্মকাণ্ডে বাসন্তী দেবীর ভূমিকার কথা তুলে ধরলো। আমাদের এই আলোচনা চক্রে দেখা যাচ্ছে যে ইতিহাসের বিভিন্ন দিকগুলি আমাদের ছাত্রছাত্রীরা এবং গবেষকরা তুলে ধরছে। যেমন প্রথমেই হচ্ছে রিফিউজিদের ভূমিকা এবং হচ্ছে বিভিন্ন দিকগুলো, যেমন চট শিল্পের ভূমিকা, মহিলাদের বিভিন্ন আঙ্গিকগুলো, ইতিহাসের আঙ্গিকগুলো তুলে ধরলো। যেমন রানু ঋতুজা তুলে ধরলো একটা একটা একদম একটা অন্য বিষয় আমাদের আমাদের সামাজিক ইতিহাসের, বাংলার সামাজিক ইতিহাসের। আমি একটু রঞ্জিনীর দিকে জিজ্ঞাসা করবো যে আমাদের হাতে আর কত সময় আছে। আমরা এখন পার স্পিকার 10 মিনিটস মতন করে থাকতে পারি আর কি, দুজন স্পিকার বাকি আছে। হ্যাঁ 10 মিনিট। আচ্ছা, তাহলে এবার আমি তাপসী ভট্টাচার্য কি আছেন, শ্রীমতী তাপসী ভট্টাচার্য? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এবার আমি তাপসী ভট্টাচার্যকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করব। তাপসী ভট্টাচার্যের বিষয়বস্তু হচ্ছে 19 ও 20 শতকে প্রেক্ষাপটে বিজ্ঞানের ইতিহাসে বাঙালি নারী ও সমাজ, একটি ঐতিহাসিক পর্যালোচনা। অর্থাৎ বাংলার ইতিহাসের আরেকটি দিক, মানে বিজ্ঞানের দিকটি তাপসী এবার তুলে ধরার চেষ্টা করবে। আমি তাপসীকে অনুরোধ করব তার বক্তব্য রাখার জন্য। তাপসী রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের পিএইচডি স্কলার, ইতিহাস বিভাগের পিএইচডি স্কলার। তাপসী আছে? হ্যাঁ ম্যাম। আচ্ছা, আমি সরি, একটুখানি আর কোনো প্রশ্ন আছে কি? আমি সরি, একটু ধন্যবাদ ম্যাম। প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি গৌরমোহন শচীনমন্ডল মহাবিদ্যালয়ের ইতিহাস বিভাগকে এত সুন্দর একটি ওয়েবিনার আয়োজন করার জন্য এবং আমাকে প্রবন্ধ পাঠের সুযোগ করে দেওয়ার জন্য। কলেজের অধ্যক্ষ ডক্টর আব্দুল্লাহ জমাদার হাসান মহাশয়, কনভেনার অনুপমা মৈত্র মহাশয়া, ইতিহাস বিভাগের প্রধান মধুমিতা তরফদার মহাশয়া, আইকিউসি প্রধান রঞ্জিনী গুহ মহাশয়া, কলেজের সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দ এবং সর্বোপরি এই সেশনের চেয়ারপারসন তথা আমার তত্ত্বাবধায়ক ডক্টর অজন্তা বিশ্বাস মহাশয় এবং অন্যান্য বক্তাগণ ও শ্রোতা বন্ধুদের ধন্যবাদ জানিয়ে আমি আমার মূল বক্তব্য শুরু করছি। আমার প্রবন্ধের শিরোনাম 19 ও 20 শতকে প্রেক্ষাপটে বিজ্ঞানের ইতিহাসে বাঙালি নারী ও সমাজ, একটি ঐতিহাসিক পর্যালোচনা। মূলত প্রবন্ধটির মধ্য দিয়ে আমি 19-20 শতকে বিজ্ঞান চর্চায় ব্রতী ছিলেন এমন কিছু অনালোচিত নারীর কথা বলবো যারা নিজেদের বিজ্ঞান চেতনাকে সাধারণের স্বার্থে কাজে লাগিয়ে বিজ্ঞানের উন্নতি সাধন করেছিলেন, কিন্তু তারা আজও অপরিচিত সাধারণের কাছে। বিজ্ঞানের ইতিহাসের পাতায় তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকতে পারত যদি সমাজ লিঙ্গ বৈষম্যতার দ্বন্দ্বকে কাটিয়ে তাদের যোগ্য সম্মান দিতে পারতেন। এই প্রসঙ্গটিকে আমি দুটি ধাপে আলোচনা করার চেষ্টা করব। যেহেতু আমার সময় কম, আমি যতটা পারা যায় ছোট করে বলারই চেষ্টা করব, কিন্তু যেটুকু বলার দরকার সেটুকুই বলবো, ঠিক আছে? চিকিৎসা ক্ষেত্রে বঙ্গনারীর অগ্রসরতা ও তৎসম্পর্কিত সামাজিক বিঘ্নতা, এবং দ্বিতীয়ত বিজ্ঞানী গবেষণার ক্ষেত্রে বাঙালি মহিলা বিজ্ঞানীদের অবদান এবং তাদের যে
করে মহিলাদের শিক্ষা চিকিৎসা কারণ সেটা অনেকেই জানেন এবং চর্চিত বিষয় করার আগে আমাকে যে প্রসঙ্গটা একেবারে বলতেই হবে সেটা হলো যে মহিলা চিকিৎসক বা মহিলা ডাক্তারের প্রয়োজনীয়তার জন্য রোগিণীদের প্রয়োজনীয়তা বলা খুব প্রয়োজনীয়। বাংলায় সে সময় মহিলাদের রোগী মানে মহিলা চিকিৎসকের প্রয়োজন ছিল খুব বেশি, বিশেষত আমাদের দেশে তথা বাংলায়। তার কারণ হচ্ছে মহিলারা নিজেদের রোগের কথা অন্য কাউকে বলতে পারত না, বিশেষত পুরুষ ডাক্তার থাকায় তাদের কাছে তারা একেবারেই সহজ ছিল না, এবং চিরাচরিত অনেক সামাজিক বাধা থাকায় তারা কিন্তু ব্যাধি জটিলতার কথা তাদেরকে বলতো না, জড়িবুটি ঔষধ দাত্রী মহিলাদের ভূতের ওঝা সাপুরে বেদিনী ধাত্রী তন্ত্রমন্ত্র সিদ্ধা, তাতে করে তাদের জীবন সংশয় হতো এবং বাড়ির পুরুষরাও কিন্তু অন্দরমহলের আব্রু রক্ষার তাগিদে কখনোই মহিলাদের ডাক্তার কবিরাজের কাছে নিয়ে যেতেন না। এই বিষয়ে সৈয়দা মানোয়ারা খাতুনের স্মৃতিকথা থেকে খানিকটা অংশ কর্তব্য ভেবেছিলাম, কিন্তু আমি সেটাকেও কেটে একটুখানি বলছি। উনি বলতেন যে বেশিরভাগ সময়তেই রোগীর অবস্থা শুনেই ডাক্তাররা ওষুধ দিত, যদি কারো বেশি অসুখ হতো হার্ট কিংবা লাংস এক্সামিন করা হতো তাহলে রোগীর শয্যার উপর মশারি টাঙানো হতো, সেই মশারির উপর মোটা চাদর দিয়ে চারপাশে ভালো করে ঢেকে দিত, ডাক্তার এসে বসত শয্যার পাশে একটি চেয়ার নিয়ে, রোগী মশারি থেকে হাত বের করে দিত না, ডাক্তার মশারির ভেতর হাত দিয়ে রোগীর হাতের কবজার নাড়ি পরীক্ষা করত। বুক পিট কল দিয়ে পরীক্ষা করতে হলে আমাদের ভাইদের কেউ যেয়ে মশারির ভিতর বসত, ডাক্তারদের কানে থাকত কল আর কলের একদিকে মশারির ভিতর একদিক মশারির ভিতর পাঠিয়ে দিত, আর ভিতরে যে থাকতো সে ডাক্তারের নির্দেশ মতো সেটা লাগাতো না বাঁধত। রবারের নল মশারির চাদরের ঘষায় আর অনভ্যস্ত হাতের কল বসানোতে ডাক্তার যতটা যা বুঝতে পারতো তাতেই ঔষধ দিত, আয়ু থাকলে বাঁচত না হয় মরত। এরকম করে অনেক রোগিণী প্রসূতি মারা যেতেন। আমার মা নানিরা বলাবলি করতেন মেয়েরা মান সম্মানের সাথে মরাই তো ভালো, আমার নানি বলতেন যাক যান থাকমান। তাহলে বুঝতেই পাচ্ছেন সেরকম মানে এতটা অসুবিধার সময় কতটা মহিলা ডাক্তারের প্রয়োজন ছিল, কিন্তু সেই সময় কোনো সম্ভ্রান্ত পুরুষ অভিজাত পরিবার কেউ কিন্তু মহিলাদের মেডিকেল শিক্ষার জন্য প্রথমত উৎসাহ দেখায়নি। প্রথম যিনি উৎসাহ দেখাচ্ছেন যখন 19 শতকে নবজাগরণের কালপর্বে আমরা দেখতে পাচ্ছি নারীদের সার্বিক উন্নতির জন্য অনেক সংস্কারপন্থীরা নিজেদের উদ্যোগ দেখাচ্ছেন, সেরকম সময় 1875 সালে বাবু সমাজেরই একজন প্রতিনিধি স্থানীয় ব্যক্তি নীলকমল মিত্র তাঁর দৌহিত্রী বিরাজমোহিনীর জন্য ক্যাম্পবেল মেডিকেল স্কুলে অ্যাকচুয়ালি মেডিকেল শিক্ষা চালু হওয়ার পরে তিনি বিরাজমোহিনী মেডিকেল শিক্ষার জন্য আবেদন করেছিলেন, এবং সেই আবেদনে তিনি অনেক কিছু বাধা বিঘ্নতার কথা বলেছিলেন যে তখন বিরাজমোহিনী বিবাহিতা ছিলেন এবং LMS পাশ করা মমতনাথ দত্তের সঙ্গেই তার বিবাহ হয়েছিল, এবং তিনি নীলকমল মিত্র চিঠিতে সরকারের কাছে আবেদন করে বলেছিলেন যে তার নাতনি পড়তে পারবে কিনা, তিনি কখনো সরকারের কাছে চাকরি চেয়ে তাকে সরকারকে বিব্রত করবে না, এবং তাকে পড়ার জন্য বাড়িতেই বিভিন্ন মেডিকেলের বিষয় অর্থাৎ অ্যানাটমি মেডিরিয়া মেডিকা এসব কিছু বাড়িতেই পড়তে দেওয়ার অনুমতি দেওয়া হবে, এবং ডিসেকশন রুমে অর্থাৎ সব ব্যবচ্ছেদের ঘরে মন্মথনাথ দত্ত অর্থাৎ তার স্বামী কিংবা নীলকমল মিত্র স্বয়ং উপস্থিত থাকবেন, কারণ সব ব্যবচ্ছেদের সময় এমন কিছু মানব শরীরের অঙ্গ যেগুলো মহিলারা অন্য পুরুষের সামনে দেখলে সামাজিক আপত্তি হতে পারে, তাই জন্য তারা কেউ না কেউ উপস্থিত থাকতে চেয়েছিলেন। এখনকার দিনে শুনলে সেটা মামার বাড়ির আবদার মনে হতে পারে, কিন্তু তখন এরকম প্রস্তাবেও কিন্তু শেষ তৎকালীন গভর্নর জেনারেল সম্মতি প্রকাশ করেছিলেন, বিরাজমোহিনীকে মেডিকেল শিক্ষার জন্য স্বীকৃতি দিয়েছিলেন, তবুও বিরাজমোহিনী পড়া হয়নি। এবং শুধু বিরাজমোহিনী নয়, এরপরে 1878 সালে জনৈক রাখালদাস বন্দ্যোপাধ্যায় ক্যাম্পবেল মেডিকেল স্কুলে 6 জন মেয়ের জন্য মেডিকেল শিক্ষার আবেদন করেছিলেন, কিন্তু তারাও তাদেরকেও স্বীকৃতি দেওয়া হয়েছিল কিন্তু তারাও পড়তে পারেনি অভিভাবকদের আপত্তির কারণে। পরবর্তীকালে দেখা যাচ্ছে যে কলকাতায় তথা সমগ্র বাংলাতেই যদিও মহিলা ডাক্তারদের প্রয়োজন থাকলেও মহিলা ডাক্তার তৈরি করার জন্য শুধুমাত্র যে সমাজই উদাসীন ছিল তা নয়, কলকাতা বিশ্ববিদ্যালয়ে উদাসীন ছিল তারা, কিন্তু বোম্বাই বিশ্ববিদ্যালয় এ বিষয়ে প্রশ্ন করলে তাদেরকে উত্তর দিয়েছিল বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে মানে জানানো হয়েছিল কোনো নারীকে অনুমতি দেবার কথা বিবেচনা করাও অবান্তর, কোনো নারী প্রবেশিকা পরীক্ষার অনুমতি চাননি এবং চাইবেন সে সম্ভাবনাও নেই। অথচ এই ঘটনার মাত্র 1.5 বছরের মধ্যে প্রবেশিকা পরীক্ষা দেবার অনুমতি চেয়ে বিফল হয়েছিলেন চন্দ্রমুখী বসু। 1877 সালে 17ই মার্চ সত্যি কলকাতা বিশ্ববিদ্যালয়ে নারীদের উচ্চশিক্ষার জন্য দ্বার উন্মুক্ত হয় এবং প্রবেশিকা পরীক্ষার জন্য অনুমতি দেওয়া হয়েছিল 2 মেয়েকে, যারা ছিলেন কাদম্বিনী বসু, পরবর্তীকালে দ্বারকানাথ গাঙ্গুলির সঙ্গে তিনি বিবাহ সূত্রে কাদম্বিনী গাঙ্গুলি, এবং সরলা দাস দুর্গামোহন দাসের কন্যা। কিন্তু দুঃখের বিষয় সেখানে প্রবেশিকা পরীক্ষায় অনুমতি পাওয়া সত্ত্বেও সরলা দাস প্রবেশিকা পরীক্ষা দিতে পারেননি, তার কারণ তার
দেশ নারী শিক্ষার ব্রতী ছিলেন একজন শিক্ষাবিদ প্রসন্ন কুমার রায়ের সঙ্গে তার বিবাহ হয়েছিল। বিবাহ সূত্রে আবদ্ধ হওয়ার জন্য তার প্রবেশিকা পরীক্ষা দেওয়া হয়নি, কাদম্বিনী গাঙ্গুলি দিয়েছিলেন। পরবর্তীকালে এটাও বলা প্রয়োজন যে সরলা দাসের বোন অবলা দাসও কিন্তু প্রথম ভারতীয় মহিলা যিনি মাদ্রাজ মেডিকেল কলেজে মানে কলকাতা বিশ্ববিদ্যালয়ের জন্য অপেক্ষা না করে তিনি মাদ্রাজ মেডিকেল কলেজে গিয়ে মেডিকেল শিক্ষার জন্য আবেদন করেছিলেন, ভর্তিও হয়েছিলেন, কিন্তু তৎসত্ত্বেও তারও পড়া বন্ধ হয়ে গিয়েছিল মাঝপথে। কারণ হচ্ছে তিনি আচার্য জগদীশ চন্দ্র বসুর সঙ্গে বিবাহ সূত্রে আবদ্ধ হয়েছিলেন। তিনি পরবর্তীকালে সার্টিফিকেট কোর্স পাশ করেন, ধাত্রীবিদ্যা পারদর্শী হন এবং সমাজ সংস্কারে নারী নারী মুক্তি আন্দোলনের সঙ্গে যুক্ত হন, কিন্তু কখনোই তার ডাক্তারি পড়ার ইচ্ছা পূর্ণ হয়নি। কাদম্বিনীর অত্যন্ত দৃঢ়তার সঙ্গে তিনি প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন, এফএ পাস করেন, এরপরে বিএ পাস করেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ে আবেদন করেন। দুবার তার আবেদন নস্যাৎ করে দিলেও শেষ পর্যন্ত উদারনৈতিক মানসিকতার পরিচয় দেখিয়েছিল ইংরেজ সরকার এবং তাকে 1883 সালে তিনি মেডিকেল কলেজে ভর্তি হচ্ছেন এবং তার মেডিকেল শিক্ষা শুরু হলেও সেখানেও বাধা তৈরি হয়েছিল। কারণ কাদম্বিনী চিকিৎসা শাস্ত্র পাঠ করাটা অনেকেই ভালোভাবে মেনে নেয়নি। ইন্ডিয়ান মেডিকেল গেজেট 1875 লিখছে দ্যাট ফিমেলস অফ এনি কাইন্ড আর ফিট টু বি ডক্টর্স ইজ আ ভেরি ডাউটফুল পয়েন্ট। যদিও কাদম্বিনী পুরুষের সাথে পূর্ণ আত্মমর্যাদা নিয়েই পড়তে থাকেন, কিন্তু এমডি পরীক্ষায় তিনি সমস্ত থিওরি পেপারে পাশ করলেও প্র্যাকটিক্যালে সামান্য নম্বরের জন্য অকৃতকার্য হন। তা নিয়েও তর্ক বিতর্ক রয়েছে, কারণ একজন নারী বিদ্বেষী অধ্যাপক ডক্টর রাজেন্দ্র চন্দ্র চন্দ্র, যিনি কিনা অ্যাকচুয়ালি কাদম্বিনীর নিজের পুত্রই, তিনি অভিযোগ করেছিলেন যে তিনি নাকি অহেতুক তাকে ফেল করিয়েছিলেন। পরবর্তীকালে অবশ্য অধ্যক্ষ ডক্টর কোর্স তার সহানুভূতি দেখিয়েছিলেন এবং কাদম্বিনীকে জিবিএমসি গ্রাজুয়েট অফ বেঙ্গল মেডিকেল কলেজ নামক সার্টিফিকেট দেওয়া হয়েছিল যাতে তিনি প্র্যাকটিস করতে পারেন, এবং তিনি প্র্যাকটিস করেছিলেন। এবং যেহেতু উনি ব্যক্তিগতভাবে প্র্যাকটিস করে অত্যন্ত সুনাম অর্জন করেছিলেন, সেক্ষেত্রেও তার সমাজ তার মানে সহ্য করতে পারেনি, তাই জন্য বঙ্গনিবাসী পত্রিকায় তাকে হোর বা চরিত্রহীনা বলেও অপমান করা হয়েছিল। কিন্তু স্বামী দ্বারকানাথ গাঙ্গুলি তার বিরোধিতা করেছিলেন এবং সম্পাদকের বিরুদ্ধে মামলা করেছিলেন, এবং সেই মামলায় তার সম্পাদকের 100 টাকা জরিমানা হয়েছিল এবং 6 মাস কারাদণ্ড হয়েছিল। শাস্তি অত্যন্ত ক্ষীণ ছিল, কিন্তু তবুও বলতে হয় তাকে সাধুবাদ জানাতে হয় প্রথম কোন মহিলার জন্য কেউ এইভাবে আন্দোলনে নেমে গিয়েছিলেন। যাই হোক, কাদম্বিনী শুধু নয়, কাদম্বিনী পরবর্তীকালে দেখা যাচ্ছে 1885 থেকে কলকাতা মেডিকেল কলেজে ধারাবাহিক ভাবে ছাত্রীদেরকে পাওয়া যাচ্ছে। চন্দ্রমুখী বসুর ছোট দুই বোন বিধুমুখী বসু এবং বিন্দুবাসিনী, তারা দুজনেও কিন্তু মেডিকেল পড়তে আসছেন এবং তারা অত্যন্ত মেধাবী ছিলেন, দক্ষ ডাক্তার ছিলেন, কিন্তু মেডিকেল লিস্টে বলুন বা চিকিৎসা শাস্ত্রের ইতিহাসে তাদের অবদান কিন্তু বিশেষভাবে কোনো উল্লেখ পায় না। এবং বিধুমুখীর সহপাঠিনী ছিলেন ভার্জিনিয়া মেরি, তিনিও সেই সময় এমবি পরীক্ষায় সমস্ত ছাত্রকে কম নাম্বার মানে সমস্ত ছাত্রের থেকে বেশি নাম্বার পেয়ে তিনি এমবি পরীক্ষায় পাশ করেছিলেন। যথাযোগ্য সম্মান হয়তো তাকে মেডিকেল কলেজ দিয়েছিল এবং সবকিছু দেওয়া সত্ত্বেও সেই সময় সাধারণত লেডি ডাক্তারদের বিয়ে হতো না, কারণ লেডি ডাক্তারকে সমাজ মানে মেনে নেওয়াটাই অস্বাভাবিক ছিল, বিয়ে করবে তো দূরের কথা। কিন্তু সেখানে তার পূর্ণচন্দ্র নন্দীর সঙ্গে বিয়ে হয়ে যাওয়ায় তখন মেয়েদেরকে দুটোর মধ্যে একটি পথ বেছে নিতে হতো, হয় মেডিকেল প্র্যাকটিস আর না হলে বিবাহ সূত্রে আবদ্ধ হয়ে সংসার যাপন করা। উনি সংসার যাপনকেই বেছে নিয়েছিলেন। তাই শেষ পর্যন্ত আমরা এই অসামান্য অবদান গ্রহণ করে যে নারী মেডিকেল শিক্ষা লাভ করেছিলেন কিন্তু তাকে প্র্যাকটিস করতে দেখা আর দেখতে পারলাম না বিশেষভাবে। যাই হোক, এবার আমি যার কথা আসব যে বিধুমুখী, ভার্জিনিয়া মেরি, কাদম্বিনী এনাদের মাঝখানে আরো একজন চেয়েছিলেন, যাকে আমরা বাঙালি কবি কামিনী রায় হিসাবে যাকে অত্যন্ত তিনি প্রসিদ্ধ, কিন্তু তিনিও পড়তে চেয়েছিলেন কিন্তু তার পড়া হয়নি। কারণ তারই যে পিতা ছিলেন তিনি ব্রাহ্ম সমাজের এবং প্রগতিশীল হিসাবে চণ্ডীচরণ সেন যথেষ্ট উল্লেখযোগ্য ছিলেন, কিন্তু তারপরেও তিনি চেয়েছিলেন যে তার মেয়েরা কখনোই চিকিৎসা শাস্ত্র অধ্যয়ন না করুক, তারা কিনা মনস্তত্ত্ব অর্থাৎ কিনা যে সাহিত্য চর্চা করে মানুষের মন জয় করুক, কিন্তু কখনোই মেডিকেল শিক্ষা নয়। কিন্তু কামিনী সেন মেনে নিলেও, যিনি পরবর্তীকালে কামিনী রায় হয়েছিলেন বিবাহ সূত্রে, তার ছোট বোন যামিনী সেন মানেননি এবং যামিনী সেন যথেষ্ট দৃঢ়তার সঙ্গে তিনি মেয়ে সন্তান হিসেবে জন্মগ্রহণ করায় অনাদৃতা ছিলেন পরিবারের কাছে, কিন্তু তৎসত্ত্বেও কিন্তু তিনি তার পড়াশোনা চালিয়ে গিয়েছিলেন। এবং সেই সময় বলা যায় তিনি কিন্তু চতুর্থ বাঙালি মহিলা ডাক্তার যামিনী সেন, এবং তিনি 1897 সালে এলএমএস পাশ করছেন এবং গ্লাসগো বিশ্ববিদ্যালয় থেকে তিনি ফেলো অফ দ্য রয়্যাল ফ্যাকাল্টি অফ সার্জেন্স অ্যান্ড ফিজিশিয়ানস উপাধি পেয়েছিলেন, যা সেই সময়ে বিদেশি মহিলাদের মধ্যেও সেই বিষয়টা ছিল বেশ বিরল। কিন্তু তিনি যখন দেশীয় হাসপাতালে চাকরি করতে এলেন তখনও তিনি বিভিন্ন বাধার সম্মুখীন হলেন। সামান্য যোগ্যতা থাকা সত্ত্বেও, এমনকি অতিরিক্ত যোগ্যতা থাকলেও, ইংরেজ বা ইউরেশিয়ানরা নিজেদের ইচ্ছামতো জায়গায় স্বদেশীয় লোকদেরকে
কষ্ট লাঘব করার জন্য বদলি করে দিতেন। তাদের যামিনী সেনের ক্ষেত্রে তাই হয়েছিল, তাকে গরমের সময় আগ্রার হাসপাতালে কনকনে ঠান্ডায় সিমলায়, এমনকি যেগুলো ইংরেজ মহিলা ডাক্তাররা ভাড়া বাবদ বাড়ি ভাড়া বাবদ 100 টাকা পেলেও যামিনী সেন একটা টাকাও পাননি। আর কলকাতা মেডিকেল কলেজের পাশাপাশি মেডিকেল স্কুলগুলোতেও মেয়েদের মেডিকেল শিক্ষা চালু ছিল। 1888 সালে জুন মাসে 15 জন ছাত্র নিয়ে ক্যাম্পবেল মেডিকেল স্কুলে ভার্নাকুলার ক্লাস চালু হয়েছিল। এক্ষেত্রে যখন ক্লাস চালু হচ্ছে তখন দেখা হচ্ছে কি বিষয় না, ছাত্রীদের বয়স, চরিত্র এবং কোন পরিবেশ থেকে তারা আসছে সে বিষয় খতিয়ে দেখছে। যদি তারা সচ্চরিত্র না হয়, সৎ পরিবেশ থেকে না আসে, সরকার বুঝেছিল যে তাহলে কিন্তু অন্যান্য সম্ভ্রান্ত বংশীয় হিন্দুরা তাদের মেয়েদেরকে পাঠাবে না মেডিকেল শিক্ষা গ্রহণের ক্ষেত্রে, তাই জন্য এই বিষয়গুলোর উপরে তারা সেই সময় নজর দিয়েছিল। তিনি দেখা যাচ্ছে যে এই ক্যাম্পবেল মেডিকেল স্কুলের ছাত্রীদের বিশেষ কোনো ছাত্রী তেমন উল্লেখযোগ্যতা আমরা না পেলেও, কিন্তু যার কথা না বললেই নয়, হৈমবতী সেন, ঠিক আছে? তো তিনি হৈমবতী সেন, তিনি কিন্তু লিঙ্গ বৈষম্যমূলক সামাজিক বাধার তিনিও শিকার হয়েছিলেন। তিনি মেডিকেলের চূড়ান্ত পরীক্ষায় প্রথম হওয়া সত্ত্বেও পুরুষ ছাত্রদের অভিযোগের কারণে তিনি গোল্ড মেডেল থেকে বঞ্চিত হয়েছিলেন। তার বিনিময়ে তিনি রৌপ্য পদক এবং সার্টিফিকেট কোর্স করার সুযোগ পেয়ে খুশি হয়েছিলেন এবং ডাক্তারি পাস করার পরেও কর্মসূত্রেও তিনি লাঞ্ছিত হয়েছিলেন। হুগলির ডাফরিন হাসপাতালে কর্মরত অবস্থায় তিনি ওই হাসপাতালের তৎকালীন সিভিল সার্জন ও অ্যাসিস্ট্যান্ট সার্জন ডাক্তারদের দ্বারা বিভিন্ন বিষয়ে নিগৃহীত হন, কিন্তু ডাক্তার হিসাবে তার উল্লেখযোগ্যতা বিভিন্ন নথিপত্রে পাওয়া যায়। কিন্তু মেডিকেল এছাড়াও মেডিকেল শিক্ষায় মুসলিম ছাত্রীদেরও উপস্থিতি লক্ষ্য করা যায়, যদিও তাদের সামাজিক বাধা ছিল আরো কঠোর। কলকাতায় মেডিকেল কলেজে যে প্রথম মুসলিম ছাত্রী আনোয়ারা খাতুনের ভাই হোসেনুর রহমান সাক্ষাৎকারে জানিয়েছিলেন, তার দিদি মেডিকেল কলেজে ভর্তি হয় তার বাবাকে ধর্মগুরুদের মুচলেখা দিতে হয়েছিল যে তার মেয়ে রোজ ঘোমটা দিয়ে কলেজে যাবে। মেডিকেল শিক্ষায় বঙ্গনারীর ইচ্ছা ক্রমানুযায়ী বর্ধিত হলেও ডাক্তার হিসাবে প্রতিষ্ঠিত হওয়ার পথ একেবারেই সুগম ছিল না। ডাক্তারি পেশাকে স্বাধীনভাবে উপভোগ করার অবকাশ মহিলাদের মধ্যে ছিলই না, তাই জন্য ডাক্তার বিদ্যুৎপ্রভ মল্লিকের রামপুর গোয়ালিয়ার দাতব্য চিকিৎসালয়ের কাজ স্থায়ী হয়নি শুধুমাত্র পুরুষদের বিরাগ ভাজন হওয়ার জন্য। এমনকি মালদহের লেডি ডাক্তার প্রমীলা বালাদেবীও অপমানিত হয়েছিলেন স্থানীয় জমিদার মদন গোপালের দ্বারা। মামলা করেছিলেন প্রমীলা বালাদেবী, কিন্তু জমিদার অপরাধী সাব্যস্ত হলেও মাত্র 1000 টাকার জরিমানায় তার শাস্তি মকুব হয়েছিল। সামাজিক লিঙ্গ বৈষম্যতার প্রতিকূলতায় হারিয়ে গিয়েছিলেন তৎকালীন বহু বাঙালি মহিলা ডাক্তার, যেমন চারুশশী, কৃপা সুন্দরী, অভয়বালা, সরলা ঘোষ, সুবর্ণা, সুপ্রভা প্রমুখরা। চিকিৎসা ক্ষেত্রে গবেষণার ভাবনাকে প্রথমবার উপস্থাপিত করেছিলেন যিনি ডক্টর সুজাতা চৌধুরী, এবং তার বোন মৈত্রেয়ী দেবীও কিন্তু প্রচারের আলো থেকে ছিলেন লক্ষ যোজন দূরে। সরলা ঘোষ নিজেই বলেছিলেন আক্ষেপ করে, মেয়েদের ডাক্তারি করা শক্ত, কেউ তাদের বিশ্বাস করতে চায় না, মেয়েরাও নয়। শেষ করছি ম্যাম। যাই হোক, এইভাবে শুধুমাত্র এনারাই নয়, মানে আমি এটাই দেখাতে চাইছি যে মেয়েরা প্রথমত, মেয়েদের চিকিৎসা করার মতন অবস্থা ছিল না, মেডিকেল শিক্ষা সেখানে বাধা ছিল, আর যখন মেডিকেল শিক্ষা দিয়ে তারা ডাক্তার হচ্ছে তখন বাধা হচ্ছে, তাদের কেন চিকিৎসা করতে দেওয়া হবে না মহিলা চিকিৎসকদের। এরপরে আসি, আমি ছোট করেই বলছি, যাদের কথা না বললেই নয়, যে মহিলা বিজ্ঞানী গবেষক অসীমা চট্টোপাধ্যায়, বিভা চৌধুরী, পূর্ণিমা সিনহা, মহারানী চক্রবর্তী, এরকম অনেকেই উল্লেখযোগ্য রয়েছেন। তবে অসীমা চ্যাটার্জি, যিনি কিনা প্রথম মহিলা ডিএসসি ডিগ্রি প্রাপক এবং তিনি রসায়নবিদ ছিলেন, ভেষজ বিজ্ঞানে তাকে প্রথম প্রদর্শক বলা হয়, আয়ুষ 56 এবং আয়ুষ 64 এই ওষুধ মৃগী রোগ এবং ম্যালেরিয়া রোগের ওষুধও তিনি পেটেন্ট করে সরকারের হাতে তুলে দিয়েছিলেন, এবং তিনি বিজ্ঞানের শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কারও তিনি পেয়েছিলেন। আর বিভা চৌধুরী, যিনি কিনা নোবেল প্রাইজ পেতে পেতেও পাননি, এমন রমণী, যিনি ডিএম বোসের কাছে গবেষণা করেছিলেন, কিন্তু ডিএম বোস তাকে বলেছিলেন যে, যখন গবেষণা করতে চেয়েছিলেন, যে আমার কাছে মহিলাদের গবেষণা করার মতন বিষয় নেই। পরবর্তীকালে তিনি অবশ্য পারিবারিক সূত্রে আবদ্ধ হওয়ায় তাকে সুযোগ দিয়েছিলেন, কিন্তু এমন রমণীদের কথা, বিভা চৌধুরীর নামে আজকে হয়তো এই যে প্যারিসের ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন HD 86081 নক্ষত্রটির নাম দিয়েছে বিভা, বিজ্ঞানী বিভা চৌধুরীকে সম্মান জানিয়ে, কিন্তু তিনি জীবিতকালে যোগ্য সম্মান না পাওয়ার আক্ষেপ কিন্তু প্রাক্তন ডিরেক্টর, বসু বিজ্ঞান মন্দিরের প্রাক্তন ডিরেক্টর শশাঙ্ক চন্দ্র ভট্টাচার্যই করে গেছেন। ডিএম বোস শুড হ্যাভ অফার্ড দ্য ডিরেক্টরশিপ অফ বোস ইনস্টিটিউট টু বিভাদি ইনস্টেড অফ অফারিং ইট টু মি। এই এনাদের অবদান সত্যিই আজকে বিজ্ঞানের ইতিহাস নেই। সমাজ লিঙ্গ বৈষম্যের দোহাই দিয়ে মেয়েদের পথ চলাকে বারবার বিঘ্নিত করেছে, কিন্তু মেয়েরা নিজেদের পথকে নিজেরাই সুগম করেছে, এবং মেয়েরা বিজ্ঞান বোঝে না পুরুষতান্ত্রিক সমাজের এই ধারণাকে তারাই বরং নস্যাৎ করে নিজেদের বিজ্ঞান সাধনাকে এগিয়ে নিয়ে গেছেন এবং বিজ্ঞান আন্দোলনকে প্রসারিত করেছেন। ধন্যবাদ আমার বক্তব্য শোনার জন্য। তাপসীর বক্তব্যে আমরা দেখতে পাচ্ছি বাংলার ইতিহাসের দুটি দিক, একটি হচ্ছে বিজ্ঞানের দিক,
এবং আরেকটি হচ্ছে জেন্ডার স্টাডি। এই তাপসীর বক্তব্যের দ্বারা সমৃদ্ধ হলো, তাপসীর গবেষণার দ্বারা আরো সমৃদ্ধ হবে ভবিষ্যতে আশা রাখি। তাপসীর মানে প্রতি কোনো প্রশ্ন আছে কি তাপসীর জন্য? তাপসীর জন্য কোনো প্রশ্ন নেই? আচ্ছা, তাহলে কি আমরা এবার পরবর্তী বক্তা এবং খুব সম্ভবত আমাদের এই আন্তর্জাতিক ওয়েবিনারের শেষ বক্তা শ্রী সপ্তর্ষি মণ্ডলকে আহ্বান জানাচ্ছি। আছেন সপ্তর্ষি মণ্ডল? হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম। সপ্তর্ষি মণ্ডলের বক্তব্য হচ্ছে বা যে যে বিষয়ে সপ্তর্ষি মণ্ডল বলবেন সেটি হচ্ছে পূর্ববঙ্গের সহোদর পশ্চিমবঙ্গ, বাংলাদেশের মুক্তিযুদ্ধে পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহলের অবদান। অর্থাৎ আবার বাংলার রাজনৈতিক ইতিহাসের আরেকটি দিককে সপ্তর্ষি শ্রী সপ্তর্ষি মণ্ডল তুলে ধরার চেষ্টা করবেন। সপ্তর্ষি মণ্ডল নমস্কার, শুভ সন্ধ্যা। আমি এই শেষ বক্তা, সময় খুব কম, কিন্তু তবু আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আমরা আপনারা এত সময় যে বিষয়টা নিয়ে বিভিন্নজন আলোচনা করলেন সেখানে আমার বিষয়টা একটু সবার আলাদা মনে হতে পারে, কিন্তু স্বাধীনতা পরবর্তী সময়ে ভারতবর্ষের ইতিহাসে, বিশেষ করে পশ্চিমবঙ্গে সমসাময়িক রাজনৈতিক ইতিহাসে বাংলাদেশের মুক্তিযুদ্ধের একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা বা প্রভাব বা অবদান করেছিল, কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু খুব বেশি চর্চা হয়নি। আমরা যদি শর্মিলা বোসের লেখা পড়ি, শর্মিলা বোসের বইয়ের নাম ডেড রিওকিং মেমোরিজ অব দ্য 1971 বাংলাদেশ, তিনি এইখানে একটা খুব কথা বলছেন, যে বিষয়টা হচ্ছে যে ওই একই সময় 1967 থেকে শুরু হওয়া নকশাল আন্দোলন, ভাবুন যে সময় 71 সালে যে সময় বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলছে, ঠিক সেই সময় নকশাল আন্দোলনের যুগ। শর্মিলা বোস বলছেন এই নকশাল আন্দোলন নিয়ে এত গল্প লেখা হয়েছে, স্মৃতিচারণা হয়েছে, গবেষণা হয়েছে, বই আকারে বার হয়েছে। আমি এটা মূলত পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের ইতিহাসের ক্ষেত্রেই বলছি, কিন্তু সেই হিসাবে আমরা 9 মাসের মুক্তিযুদ্ধের সময়ে পশ্চিমবঙ্গের রাজনৈতিক চরিত্র বা পশ্চিমবঙ্গের কি অবদান বা কি ভূমিকা সেই সময় পড়েছিল, আদৌ কি পড়েছিল, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করি না। এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে যখন আলোচনা হয় সেখানে নিশ্চয়ই ওপার বাংলার কেউ যদি শুনে থাকেন তাহলে দেখা যাবে এটা বিভিন্ন বহু ভাষাতে লেখা হয়েছে, ইংরেজিতে হয়েছে, বাংলায় গবেষণা হয়েছে, পাকিস্তানে গবেষণা হয়েছে, এর বহু দিক রয়েছে গবেষণা করার। বাংলাদেশের লোকজন বাংলাদেশের মতো করেছেন, পাকিস্তানের লোকজন পাকিস্তানের মতো করেছেন, আবার ভারতবর্ষের দৃষ্টিভঙ্গি থেকেও ইতিহাস লেখা হয়েছে, কিন্তু সেটা একটা উপরতলার ইতিহাস, উপরতলার দিক দিয়ে ইতিহাস। সেখানে একটা বিষয় ফুটে ওঠে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ যেন শুধুমাত্র ভারতের সেনাবাহিনীর জন্যই সাফল্য লাভ করেছিল এবং কংগ্রেস কেন্দ্রিক সরকার, ইন্দিরা গান্ধীর নেতৃত্বের সরকারের জন্যই কেবলমাত্র বাংলাদেশ স্বাধীন হয়েছিল। এই বিষয়টা আছে, মেনে নেওয়া হয় যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ক্ষেত্রে ভারতের অবদান এবং সেক্ষেত্রে ইন্দিরা গান্ধীর অবদান একটা বিরাট ভূমি, কিন্তু এটা কিন্তু একটা দিক, এর কিন্তু বহুমাত্রিক দিক রয়েছে। ভারতের যে দিকটির ভূমিকা আলাদা করে আলোচনা করার রয়েছে, অবকাশ রয়েছে, সেই বিষয়টা হচ্ছে ভারতের যে উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলি, যেমন বাংলাদেশের যদি ভৌগোলিক সীমা আপনারা দেখেন তাহলে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয় এই অঞ্চলগুলো, আর এর মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের উপর সব থেকে বেশি প্রভাবটা পড়েছিল এবং এই প্রভাব পড়ার কারণ কিন্তু ইতিহাসে নিহিত রয়েছে। 1947 আগে কিন্তু আমরা একটা দেশই ছিলাম, একটা অঞ্চলেই ছিলাম, অভিন্ন বাংলাদেশ, এবং তার পরবর্তী সময়কালে যখন দেশ ভাগ হয় আমি আপনি আজকের এই 2020 সালের সন্ধ্যাবেলায় বসে কিন্তু বুঝতে পারবো না সেই আবেগ। আপনাকে বুঝতে হবে 1971 সালে সেই সময়কালে যেতে হবে, 1947 সালে দেশ ভাগ হয়েছে, তার পরবর্তীকালে 20-22 বছরের যে সময়কাল যেতে না পারার পরেই আবার এরকম একটা শরণার্থী সমস্যার তখনও পুরোপুরি সমাধান হয়নি এবং কাটা তারের বেড়া আজকে যেভাবে এত শক্তবক্ত তখন কিন্তু তেমন ছিল না, এদেশ থেকে ওদেশে যাতায়াত ছিল। সেই যখন 1971 সালে এরকম একটা বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হলো
এবং পশ্চিম পাকিস্তানের স্বৈরাচারী সেনাবাহিনী বাংলাদেশের উপর অত্যাচার চালানো শুরু করলো 26 মার্চ 1971 পর থেকে অপারেশন সার্চলাইটের মাধ্যমে একটা নৃশংস হত্যালীলা শুরু করলো, তখন তার রেশ কিন্তু এসে এ বাংলাতেও পড়েছিল। এ বাংলার মানুষজন কিন্তু চুপ করে থাকতে পারেনি। সুনীল গাঙ্গুলির একটা কথা আমি এখানে একটু বলি। সুনীল গাঙ্গুলিকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন উত্তর ভারতীয় এক ভদ্রলোক জিজ্ঞাসা করেছিলেন, তিনি ফোনেই কথা বলেছেন, সুনীল গাঙ্গুলি এটা দেশ পত্রিকায় তার আত্ম যে বক্তব্য তাতে তিনি বলছেন যে সে বাংলাদেশের মানে সেই উত্তর ভারতীয় লোকটি থেকে জিজ্ঞাসা করেছিলেন যে কেন আপনারা এই বাংলাদেশের মুক্তিযুদ্ধকে নিয়ে এত মাতামাতি করছেন। সেখানে সুনীল গাঙ্গুলি বলেছিলেন যে আমরা বাঙালিরা খুব বড্ড ভাবপ্রবণ, কিন্তু আপনার সাথে আমার যে সম্পর্ক তার থেকে অনেক বেশি সম্পর্ক ওই অন্য দেশ। ওই অন্য দেশের কোন বিষয়টা আমাদেরকে বেঁধে রেখেছে? ভাষা। এই ভাষার বন্ধনে আমরা এক রয়েছি এবং বেশি আবেগ বা অনুভূতি আমরা ওপার বাংলার প্রতি খুঁজে পাই। এই যে কনসেপ্টটা যে সারা ভারতবর্ষ বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল কিন্তু পশ্চিম ভারত বা দক্ষিণ ভারতের বাংলাদেশের পাশার দাঁড়ানোর যে চরিত্রের সাথে আমাদের পশ্চিমবঙ্গের জনগণের বাংলাদেশের পাশে দাঁড়ানোর চরিত্রের কিন্তু পার্থক্য আছে। এবং এর এইখানে কিন্তু বাংলাদেশের পাশে পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলগুলির ভূমিকা বা অবদানের কথাটা আলাদা করে বলতেই হবে। কারণ আমরা একটা বিষয় দেখে এসেছি পশ্চিমবঙ্গের রাজনীতিতে, আজীবন একটা তুল্যমূল্য লড়াই, একটা অন্তর্দ্বন্দ্ব বিভিন্ন বিষয় নিয়ে, তাদের মধ্যে ঝগড়া, মতাদর্শগত বিতর্ক আমরা কিন্তু দেখি। ইভেন 1971 সালে যে নির্বাচন, সেই নির্বাচনে যখন আমরা দেখতে পাবো যে একটা সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে সিপিআইএম এর নেতৃত্বে বামপন্থী জোট উঠে এলেও সিপিআই, কংগ্রেস, বাংলা কংগ্রেস তাদেরকে আটকানোর জন্য কিন্তু একসঙ্গে মিলিত হয়ে জোট সরকার গঠন করলো। সেখানে দাঁড়িয়ে এই যে বিরোধ তাদের মধ্যে ছিল, সেই বিরোধ কিন্তু উবে যাচ্ছে যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হচ্ছে 1971 সালে 26 মার্চের পরে। কিন্তু পশ্চিমবঙ্গের যে নিজেদের রাজনৈতিক দলগুলির মধ্যেকার যে বিরোধ, সে বিরোধ কিন্তু আমরা লক্ষ্য করতে পাচ্ছি না। নকশাল আন্দোলনের যুগ, চারদিকে বারুদের গন্ধ, ধরপাকড়, সমস্ত কিছু হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যেকার বিরোধকে দূরে সরিয়ে রেখে একটা জায়গায় ঐক্যবদ্ধ হতে পেরেছিল যে এই সময় বাংলাদেশের পাশে দাঁড়াতে হবে, বাংলাদেশের ভাই বোনের পাশে দাঁড়াতে হবে। 26 মার্চ যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হলো অফিসিয়ালি, তার আগে থেকেই যখন অসহযোগ আন্দোলন চলছে এবং ধরপাকড় চলছে, ইয়া সামরিক বাহিনী যখন ঢাকার রক্ত গঙ্গা বইয়ে দিচ্ছে, সেই সময় থেকেই কিন্তু পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলগুলো তাদের সেই মানে ঘটনার বিরোধিতা করেছিল, নিন্দা জানিয়েছিল। আমরা 1971 সালের 26 মার্চ দ্য স্টেটম্যান পত্রিকায় আমরা অজয় মুখার্জির একটি বক্তব্য, বাংলা কংগ্রেসের নেতা অজয় মুখার্জির একটি বক্তব্য আমরা দেখতে পাবো। তিনি বলছেন কেন, এটা শুনলে আপনারা বুঝতে পারবে কেন বাংলাদেশের মুক্তিযুদ্ধ তারা ঝাঁপিয়ে পড়েছিল, সমর্থন জানিয়েছিল। তিনি বলছেন, ইট ইজ নিডলেস টু সে দ্যাট আওয়ার মোরাল সাপোর্ট ইজ উইথ দ্য ভ্যালিয়েন্ট ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স অফ দ্য বাংলাদেশ হুইচ ইজ সিওর টু কাম আউট অ্যাজ ফ্রি কান্ট্রি আন্ডার দ্য লিডারশিপ অফ শেখ মুজিবুর রহমান। এবং আমরা যে এটাকে স্বাভাবিক, আমাদের এটা নৈতিক দায়িত্ব, এটা কর্তব্য, আমরা সহোদর, আমরা ভাই, এটা আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে। সেই কারণে তিনি কিন্তু বলছেন যে আমাদেরকে এগিয়ে আসতে হবে, সমর্থন জানাতে হবে। 27 মার্চই বাংলা, পশ্চিম বাংলার সবকটি যে যুব সংগঠন, ছাত্র যুব সংগঠন, বিপিএসএ, বঙ্গীয় প্রাদেশিক শিক্ষা সংগঠন এবং ওইদিকে ছাত্র পরিষদ, যুব কংগ্রেস, ঐক্যবদ্ধভাবে কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধের সমর্থনে তারা ছাত্র ধর্মঘট করছে। এবং যদি আমরা দেখতে পারি যে সেই সময় কিন্তু কংগ্রেসের মধ্যে বিভাজন ঘটে গিয়েছিল, কংগ্রেস ও হয়ে গেছিল প্রফুল্ল চন্দ্র সেনের নেতৃত্বে, এবং সেখানে গোবিন্দলাল বন্দ্যোপাধ্যায় এনারা আবার বাংলাদেশের মুক্তিযুদ্ধের পাশে দাঁড়াচ্ছেন, অর্থাৎ কংগ্রেসের মধ্যেকার যে গোষ্ঠীগুলো তারাও বাংলাদেশের পাশে দাঁড়াচ্ছে।
সিপিআইএম দাঁড়াচ্ছে, সিপিআই দাঁড়াচ্ছে এবং সমস্ত রাজনৈতিক দলগুলো কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধের সমর্থনে এগিয়ে এসেছিল। আপনারা ভালো করে বুঝুন এই বিষয়টা নিয়ে, যখন এখনো পর্যন্ত যারা ক্যালকাটা ইউনিভার্সিটি সিলেবাসে পড়ানো হয় যে ভারতের অবদান, সেখানে ভারতের অবদান বলতে গেলে সেই বিষয়গুলোই উঠে আসে, কিন্তু যে ভারতের যে বিভিন্ন অঙ্গরাজ্যের আলাদা আলাদা করে একটা গবেষণা করার বিষয় রয়েছে, তাদের অবদানগুলো যে রয়েছে, সেখানকার রাজনৈতিক দল, বিভিন্ন যুব সংগঠন আছে, সেইগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করি না। এবার আমি কয়েকটা বিষয় এখানে বলতে চাই বাংলাদেশের মুক্তিযুদ্ধের ক্ষেত্রে এবং পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহলের সমর্থনের ক্ষেত্রে। তারা কিন্তু কেবলমাত্র সংহতি সমর্থন জানিয়ে নিজেদের দায়িত্ব শেষ করেননি, তারা একই সঙ্গে যে বিপুল পরিমাণে শরণার্থী পূর্ববঙ্গে তারাকে এপার বাংলায় চলে এসেছিল বা প্রাণের বাঁচার তাগিদে তাদেরকে রক্ষা করার জন্য, তাদের মুখে দুবেলা অন্ন তুলে দেওয়ার জন্য তখনও ঐক্যবদ্ধভাবে কাজ করছে। ভাবুন 1971 সালে মার্চ মাসে যখন নির্বাচনে তারা লড়াই করছে, খুনোখুনি মারামারি হচ্ছে, এ দল ও দলকে মারছে, রাজনৈতিক রক্তগঙ্গা বয়ে যাচ্ছে, কিন্তু একটা জায়গায় এসে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিষয়ে তারা ঐক্যমত হচ্ছে এবং তারা বলছে যে আমাদের নৈতিক দায়িত্ব কর্তব্য হচ্ছে বাংলাদেশের পাশে দাঁড়ানো। সেই কারণেই আমরা দেখব যে তারা বিভিন্ন সংগঠন গড়ে তুলছে, যেমন বাংলাদেশ মুক্তি সংগ্রাম সহায়ক সমিতি, আবার বাংলাদেশ সংহতি সাহায্য কমিটি, এই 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 বিভিন্ন কমিটি বা সমিতিগুলিতে সিপিআই, সিপিআইএম, বাংলা কংগ্রেস, ইন্দিরা কংগ্রেস, কংগ্রেস ও মার্কসবাদী ফরওয়ার্ড ব্লক পার্টি, বিপ্লবী বাংলা কংগ্রেস সহ বিভিন্ন রাজনৈতিক দল একযোগে কাজ করছে। এবং মনে রাখবেন যে এই দলগুলোর কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু মানে সেই দিল্লিতে রয়েছে, কিন্তু যে সময় বাংলাদেশের পক্ষে যে বিষয়টা স্বার্থে পরিপন্থী তখন তারা কিন্তু বিরোধিতা করেছে। আবার অনেক সময় দেখা গেছে যে বাংলাদেশের স্বার্থে যেটা ভালো সেই বিষয়ে কিন্তু কেন্দ্রের রাজনৈতিক দলগুলোর তারা বিরোধিতা করেছে। আমি একটা উদাহরণ দিই, বাংলাদেশকে স্বীকৃতি দিতে হবে বলে বিভিন্ন সময় বিভিন্ন না একেবারে প্রথম থেকেই পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলগুলো দাবি জানিয়ে এসেছিল। কেন? কারণ শরণার্থী সমস্যার সমাধান হবে তখনই যখন একটা দেশ স্বাধীন হবে, এবং একটা দেশকে স্বাধীনতা লাভ করতে গেলে তাকে রেকগনাইজেশন দিতে হবে, তাকে স্বীকৃতি দিতে হবে, এবং এই কারণে তারা স্বীকৃতির দাবি করেছিল। কিন্তু কেন্দ্রের ইন্দিরা গান্ধী নেতৃত্বাধীন যে সরকার বা আমি বলতে পারি যে কংগ্রেস, সেই কংগ্রেস দল কিন্তু অনেক ভেবে চিনতে তারা এগোতে চেয়েছিল, কারণ তাদের দিকটাও ঠিক, কারণ দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা, পররাষ্ট্র নীতি, বৈদেশিক নীতিকে সামনে রেখে তারা তাদের সুবিধা মতো, মানে ভারত সরকারের সুবিধা মতো সময় তারা স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়েছিল। কিন্তু পশ্চিমবঙ্গের কংগ্রেসি নেতৃবৃন্দ থেকে সিদ্ধার্থ শঙ্কর রায়, সুব্রত মুখার্জি, প্রিয়রঞ্জন দাস মুন্সি এবং সেই সময় বাংলা কংগ্রেসের রাজ্যসভা সাংসদ ছিলেন সদ্য প্রয়াত প্রণব মুখার্জি, তারা পর্যন্ত আওয়াজ তুললেন যে অবিলম্বে স্বীকৃতি দিন, এবং শুধু স্বীকৃতি নয়, সেই সঙ্গে অস্ত্র শস্ত্র পাঠাতে হবে ওদেশে, এবং এটা কেবল মৌখিক কথা নয়, পশ্চিমবঙ্গের বিধানসভায় লিখিত ভাবে প্রস্তাব আনা হলো, এই সেই প্রস্তাব সর্বসম্মতিক্রমে পাশ হলো যে বাংলাদেশকে স্বীকৃতি দিতে হবে এবং বাংলাদেশকে অস্ত্র সাহায্য দিতে হবে। সুব্রত মুখার্জি, প্রিয়রঞ্জন দাস মুন্সি, সেই সময় যুব কংগ্রেস এবং ছাত্র পরিষদের এক উজ্জ্বল দুই নেতৃত্ব, তারা সেই সময় গঠন করলেন একটা স্বেচ্ছাসেবক বাহিনী 45,000-এর, বিজয় সিংহ নাহারের আবেদনে সাড়া দিয়ে 45,000-এর স্বেচ্ছাসেবক বাহিনী। উদ্দেশ্য কি? বেড়া তুলে দিন, বাংলাদেশে গিয়ে আমরা যুদ্ধ করব। ভাবতে পারছেন যে দেশের একটা বৈদেশিক রাষ্ট্র, সেই রাষ্ট্রের একটা যুদ্ধ আমাদের খেয়ে পড়ে কি কাজ আছে আজকে আমরা সেটা ভাবতেই পারি না। একটা অন্য সেই সময় যদি পশ্চিমবঙ্গ ছাড়া এরকম অন্য ভূমিকা আর কোথাও দেখা যাবে না। ইন্দিরা গান্ধী বললেন না, তোমরা এটা করতে পারো না, অন্য দেশে গিয়ে সরাসরি লড়াইয়ে যুক্ত হতে পারো না। এইখানে মূলত স্পেনে যখন গৃহযুদ্ধের সময় একটা, যেমন বিভিন্ন দেশ থেকে একটা স্বেচ্ছাসেবক বাহিনী গিয়েছিল, সেই ব্যাপারটার সাথে তুলনা করা যেতে পারে। কিন্তু ইন্দিরা গান্ধী বললেন ঠিক আছে, তোমরা সরাসরি যুদ্ধে নামতে হবে না, তোমরা এক কাজ করো, তোমরা এদের জন্য হচ্ছে খাওয়া পড়ার ব্যবস্থা করো, তারা ঝাঁপিয়ে পড়লেন। অন্যদিকে সিপিআই
গুরুদাস দাশগুপ্তর নেতৃত্বে যুব স্কোয়াড রিলিফ বাহিনী গড়ে তুলল এবং সেখানে তাদেরকে সাহায্যের জন্য তারা চাল ডাল এই সমস্ত কিছু তারা আদায় করছে, রিলিফ ক্যাম্প তৈরি করছে। সিপিআইএম নেতৃত্ব পিআরসির মাধ্যমে তারা বিভিন্ন রকমভাবে সাহায্য পাঠাচ্ছে। এই যে শরণার্থীদের সাহায্য, শরণার্থীদেরকে সাহায্য দান করা, তাদেরকে দেশে পাঠাতে গেলে তারা মনে করেছিল যে স্বীকৃতি দিতে হবে। একটা দেশকে যদি স্বীকৃতি দেওয়া হয় তাহলে সেটা স্বাধীন হবে, তখনই সেই দেশের জনগণ মানে যারা এই দেশে এসেছে শরণার্থী ভাবে তারা ফিরে যেতে পারবে। এই বিষয়গুলো রয়েছে। আবার একই সঙ্গে যখন শেখ মুজিবুর রহমানের মুক্তির দাবিতে কিন্তু পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলগুলো প্রথম থেকেই চিৎকার করেছিল, কারণ শেখ মুজিবুর রহমানকে কিন্তু 25 মার্চ গভীর রাতে পাকিস্তানের সেনাবাহিনী তাদেরকে বন্দী করে নিয়ে চলে যায় এবং প্রথম থেকেই তার মুক্তির দাবিতে পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলগুলো কিন্তু সরব হয়েছিল। এবং যখন মুজিবুর রহমানের মুক্তির দাবিতে শেষ পর্যন্ত 1972 সালে জানুয়ারি মাস পর্যন্ত পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলগুলি লড়াই চালিয়ে গিয়েছিল। এবং এক্ষেত্রে একটা বিষয় বলতে হবে, সব কি ভালো ছিল? প্রত্যেক পশ্চিমবঙ্গের কি সব রাজনৈতিক মহল থেকে কি একেবারে সদর্থক ভূমিকা পালন করেছিল? হ্যাঁ, 90% করেছিল, কিন্তু 10% করেনি, এবং সেই 10%-এর মধ্যে ছিল নকশালরা। এই নকশালরা কিন্তু সেই সময় বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সমর্থন করেনি, এবং এর না করার পিছনে অন্যতম কারণ হচ্ছে চীন সেই সময় কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধের ক্ষেত্রে পাকিস্তানকে সহায়তা করেছিল এবং তার পাশে ছিল, এবং চীনকে সেই সময় অন্ধের মতো অনুসরণ করতে এখানকার নকশাল নেতারা অসীম চ্যাটার্জি, চারু মজুমদার, তারা এটাকে মনে করত যে একটা সোভিয়েত এবং ভারত সরকারের একটা মানে কি বলবো তাদের একটা উদ্দেশ্য যে তাকে একটা উপনিবেশে পরিণত করা, উপনিবেশে পরিণত করতে চাইছে বলে তারা মনে করতে। এবং অসীম চ্যাটার্জি সরাসরি ভারত সোভিয়েত চুক্তির বিরোধিতা করেছিলেন, চারু মজুমদারও ভারত সোভিয়েত চুক্তির বিরোধিতা করেছিলেন। নকশালরা কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সরাসরি সমর্থন করেনি, বরঞ্চ বলেছে যে পাকিস্তানে মানে বাংলাদেশকে পাকিস্তান থেকে আলাদা করতে চাইছে, ভারত বা সোভিয়েত রাশিয়ার কোনো ভূমিকায় থাকতে পারে না বাংলাদেশের ব্যাপারে নাক গলানোর। কিন্তু এটা ভুলে যাচ্ছে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারত অবশ্যই প্রথম থেকে জড়িয়ে পড়েছিল, কারণ শরণার্থীরা এসে ভারতবর্ষের চাপে ঘাড়ে এসে চেপেছিল এবং এখানকার আর্থ সামাজিক ব্যবস্থাকে ভেঙে ফেলেছিল। এই কারণে কিন্তু প্রথম থেকেই ভারতেরই নৈতিক দায়িত্ব ছিল বাংলাদেশের পাশে দাঁড়ানো। সেই ক্ষেত্রে কিন্তু নকশালদের মধ্যেও আমরা দেখতে পারবো যে বিভাজন ছিল। সাধারণ যারা নিচুতলার নকশাল, তারা কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে উচ্চ নেতৃত্ব যে বিরোধিতা করছে সরাসরি সেটাকে মেনে নিতে পারেনি। আর একজন বড় নেতা সেটা মেনে নিতে পারেনি, সৌরীন বসু। সৌরীন বসু জেলে বসে হচ্ছে অসীম চ্যাটার্জিকে চিঠি লিখছেন, ইয়া ইয়াকে তিনি অসীম চ্যাটার্জি একটা খুব ভালো মানুষ হিসেবে তুলে ধরেছিলেন। সৌরীন বসু বলছেন যে তোমরা যে ইয়া ইয়াকে বড় করে দেখাচ্ছ এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে বিরোধিতা করছো সেটাকে কিন্তু আমরা মেনে নিতে পারি না, বরঞ্চ যে একটা নতুন সম্ভাবনার উদয় হয়েছে বাংলাদেশে, সাধারণ মানুষের খেটে খাওয়া মানুষের একটা ক্ষমতা দখলের যে ব্যাপার তা একটা সম্ভাবনা সেখানে তৈরি হয়েছে, বরঞ্চ তাকে সমর্থন করা উচিত। এই হচ্ছে একটা ওভারঅল পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলের একটা অবস্থান। সময় খুবই সংক্ষিপ্ত, নাহলে অনেক কিছু বলার জায়গা রয়েছে। এবং এখানে আমি একটা বিষয় বলতে চাই যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে সমসাময়িক সময় পশ্চিমবঙ্গের উপরে গভীর থেকে গভীরতর প্রভাব পড়েছিল। যে শরণার্থী সমস্যা 1947 সালের পরবর্তী সময় থেকে কিছুটা আস্তে আস্তে ঠিক হওয়ার চেষ্টা চলছিল, সেটা আবার এক ধাক্কায় চলে এসেছিল 1971 সালে। এবং রাজনীতিতে আপনারা ভাবলে অবাক হয়ে যাবেন যে 1971 সালের জুলাই আগস্ট মাসে আবার এখানে রাষ্ট্রপতি শাসন হচ্ছে, সরকার ভেঙে যাচ্ছে। তার কারণও হচ্ছে এই হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়, কারণ অজয় মুখার্জি ইন্দিরা গান্ধীকে চিঠি দিচ্ছেন, বলছেন যে আমার পক্ষে সম্ভব হচ্ছে না যে এই এত বিপুল শরণার্থীর চাপ সহ্য করার জন্য। তাহলে ভেবে দেখুন যে একটি অন্য দেশের একটা সমস্যার জন্য ভারতবর্ষের একটি অঞ্চলের একটি অঙ্গরাজ্যের সরকার পর্যন্ত পড়ে যাচ্ছে, এবং এটা একটা অন্যতম বড় কারণ। সেই সময় অজয় মুখার্জি এবং বাংলা কংগ্রেসের মধ্যে প্রফুল্ল সেনের মধ্যে একটা ক্ষমতার দ্বন্দ্বও ছিল, সেটা একটাকে যদি আমরা পাশে রাখি এটা একটা বড় কারণ হচ্ছে শরণার্থী সমস্যা। যাই হোক, যে কিভাবে প্রভাব বিস্তার করেছিল, কিন্তু খুব দুঃখের বিষয় যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে যখন আলোচনা হয়, ভারত কেন্দ্রিক আলোচনা, পাকিস্তান কেন্দ্রিক আলোচনা, এবং হচ্ছে বাংলাদেশের লোক যারা গবেষক তারা তাদের মতো, কিন্তু এই যে উত্তর পূর্ব ভারত
কে নিয়ে আলাদা করে যে ভেবে দেখার বিষয় রয়েছে, এমনকি ত্রিপুরা নিয়েও যে গবেষণা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত পশ্চিমবঙ্গ কেন্দ্রিক, পশ্চিমবঙ্গের রাজনৈতিক দল, এখানকার আজকে আমরা রাজনৈতিক দলগুলির কথা বললাম, এছাড়া পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবী মহল, সাংস্কৃতিক মহলের কি ভূমিকা, সংস্কৃতির উপরে কি প্রভাব পড়ছে, সাহিত্যের উপর কি প্রভাব পড়ছে, সেই বিষয়গুলোও আছে। বর্তমানে আমি বিষয়টা নিয়ে গবেষণা করছি, কিন্তু আজকে সময়ের অভাবে, আজকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পশ্চিমবঙ্গের রাজনৈতিক যে মহলের যে সিনারিও সেটুকুই বললাম। আর একটা বিষয় বলে আমি শেষ করব, একটা উদাহরণ দেব। 31শে মার্চ, আমরা জানি মার্চ মাসের শেষ দিন মূলত একটা আর্থিক বছরের শেষ দিন থাকে, সরকারি প্রত্যেকটি মানে কর্মচারী তারা সেদিন কাজে যায়, বেসরকারি কর্মচারী, কারণ হচ্ছে আর্থিক যে লেনদেন সারা বছরের সেটা কিন্তু তাদের হিসাব মীমাংসা করতে হয়। কিন্তু 1971 সালের 31শে মার্চ একটা মানে কি বলো, পশ্চিমবঙ্গে সর্ববৃহৎ একটি হচ্ছে হরতাল পালন করেছিল এবং বাম ডান সব হচ্ছে হরতাল পালন করেছিল। লোকজন কিছু কলেজে মানে অফিস আদালতে গেলেও লোকের অভাবে বন্ধ হয়ে গিয়েছিল। ভাবুন, একটা অন্য দেশের হচ্ছে জন্য সংহতি জানাতে, সলিডারিটি জানাতে, সমর্থন জানাতে একটা পশ্চিমবঙ্গে সেখানে হরতাল হচ্ছে এবং সেটা কি আর্থিক বছরের শেষ দিনে হচ্ছে এবং সেটা সফলভাবে হচ্ছে। তার মানে আমরা এটা থেকে বলতে পারি যে কিভাবে পশ্চিমবঙ্গের রাজনীতিতে তার প্রভাবটা পড়েছিল। এবং মানে অবলেন্দু সেনগুপ্ত তার জোয়ার ভাটায় 770-এ একটা বলেছে, সেই সময় এমন পরিস্থিতি হয়েছিল যে পশ্চিমবঙ্গে কে সরকার গঠন করছে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে কি হচ্ছে, সেই সব নিয়ে সাধারণ মানুষের কোনো মাথা ব্যথা ছিল না। সকালবেলায় উঠেই আকাশবাণীর রেডিওতে খবর শোনা, সন্ধ্যেবেলায় শোনা কি হচ্ছে, এবং এখানকার রাজনৈতিক দলরাও সেই একই বিষয় নিয়েই তারা কাজ করে গেছে। আশা করি যে এই যে পশ্চিমবঙ্গ কেন্দ্রিক বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং এখানে কি প্রভাব পড়েছিল, এখানকার রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, তারপর হচ্ছে চিকিৎসক মহল এবং হচ্ছে সাংস্কৃতিক মহলের কি ভূমিকা ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের, আরো গবেষণা হবে এবং গবেষণার অবকাশ রয়েছে। সর্বশেষে আমি মানে একটা কথা আছে যে গেও যোগী ভিক পায় না, কিন্তু রঞ্জিনী ম্যাডাম এবং মধুমিতা ম্যাডাম, আমার বিভাগীয় দুই ম্যাডাম, তারা আমাকে সুযোগ করে দিয়েছেন যে আমার এই কলেজের সেমিনারে কিছু বলার জন্য। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই বার্সার স্যারকে, প্রিন্সিপাল স্যারকে, পরিচালন সমিতির সভাপতি জয়দা হালদার মহাশয়কে, এবং সব শেষে আজকের যে সভার যিনি সভাপতি পরিচালনা করছেন, আমার শিক্ষাগুরু, এবং যার নেতৃত্বে আমি এতটা জেনেছি, সেই আমার শিক্ষাগুরু অজন্তা ম্যাডামকে প্রণাম জানিয়ে আমার বক্তব্য আজকে আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সপ্তর্ষী। কারো কোনো প্রশ্ন আছে কি? না, প্রশ্ন নেই, কিন্তু অনেক সবাই খুব মানে প্রত্যেকটা প্রেজেন্টেশনই আর কি সবাই খুব অনেক মানে ভালো লেগেছে আর কি সবার, মানে প্রত্যেকের ক্ষেত্রেই এটা আমি দেখলাম আর কি। নিশ্চয়ই আজকের এই আন্তর্জাতিক ওয়েবিনারের তৃতীয় দিন এবং শেষ দিন, এবং আমরা দেখতে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি যে যেভাবে ডক্টর প্রিয়া সিং তার বক্তব্যের দ্বারা এই ওয়েবিনার শুরু করেছিলেন, তার সমৃদ্ধ বক্তব্যের দ্বারা আমরা যেভাবে আমরা সমৃদ্ধ হয়েছি, এবং তারপরে 6 জন বক্তা যারা একেবারে ইতিহাস চর্চা এখন তারা করছেন, দীর্ঘদিন ধরে বিভিন্ন গবেষণার মধ্যে রয়েছেন, তাদের বক্তব্যের দ্বারাও কিন্তু ইতিহাসের বিভিন্ন দিকগুলি কিন্তু সমৃদ্ধ হয়েছে বলে আমি মনে করছি। আমি ডক্টর সুতপা রানী দাশগুপ্ত, ডক্টর ত্রিদীপ মণ্ডল, খুব সম্ভবত আর হয়তো কানেক্টেড হতে পারিনি, তাই তো? ডক্টর সুতপা রানী দাশগুপ্ত, ডক্টর ত্রিদীপ মণ্ডল, ডক্টর শ্রী ঋতজা মুখার্জি, শ্রী রানু, একটা প্রশ্ন আমি দেখতে পাচ্ছি, সঞ্জীব ঘোষ দস্তিদার লিখেছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় আন্দোলন খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল, ভাষা আন্দোলন খুব গুরুত্বপূর্ণ হয়েছিল, এই আন্দোলন মুক্তিযুদ্ধে কি ভূমিকা নিয়েছিল? সঞ্জীব বাবু, আপনি যদি মানে এটা একটুখানি এ করে নেবেন, ভাষা আন্দোলন কিন্তু 1948-52 সময়, ভাষা আন্দোলন কিন্তু 1971-এর সময় নয়। অবশ্যই এই যে বাংলাদেশটা গড়ে উঠলো,
আজকে যে একটি বাংলাদেশ ধর্মনিরপেক্ষ বাংলাদেশ, আমি কিন্তু আজকের বাংলাদেশ বলছি না, 1971-80 দশকের যে বাংলাদেশ, যে ধর্মনিরপেক্ষ যে চেতনা ছিল ভাষাকে কেন্দ্র করে, খুব গর্ব হওয়ার বিষয় আজকে আমরা যারা যারা যেখানে যারা বসে রয়েছি বাঙালি, তাদের গর্ব হওয়ার বিষয় যে একটা বাংলা কেন্দ্রিক রাষ্ট্র গড়ে উঠেছিল। এবং তার ভিত্তি কিন্তু 1948-1952 সালে ভাষা আন্দোলনের সময়, সরাসরি কিন্তু ভাষা আন্দোলন 1971 সালে হয়নি, এটা আপনি একটুখানি দেখে নেবেন। অবশ্যই ভাষা আন্দোলন অনুপ্রাণিত করেছিল, কারণ রাষ্ট্রভাষা করতে হবে বাংলাকে, এবং তাকে কেন্দ্র করেই পরবর্তী সময় হচ্ছে 6 দফার আন্দোলন। 1971 সালেও যখন অসহযোগ আন্দোলন হয়, তখনও ভাষাকে কেন্দ্র করে সমস্ত আন্দোলন হয়েছিল, এবং বাংলাই মাতৃভাষা এবং বাংলাদেশ গড়ে উঠেছে সেটা হচ্ছে মাতৃভাষাকে কেন্দ্র করেই। কিন্তু 1971 সালে কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভাষা আন্দোলন ঠিক হয়নি, ওটা 1952 সালে, 48-52 সালে। আর কোনো প্রশ্ন আছে? না, আর প্রশ্ন নেই। আচ্ছা, তার ত্রিদিব মণ্ডলকে কি বলার সুযোগ দেওয়া যাবে? কি সময় আছে? ওকে বাজে ত্রিদিব বাবু, আপনি কি কন্টিনিউ করবেন? মানে কোথা থেকে আমি ডিসকানেক্ট হয়েছি নিজেই বুঝতে পারিনি, আমি তো অটোমেটিক কিছু শেষ করার পরে দেখছি যে ডিসকানেক্ট হয়ে গেছি আমি। আমি কি সংক্ষেপে একটু বলবো? সংক্ষেপে একটু যদি পাওয়ার পয়েন্ট না দেখি পাঁচ সাত মিনিটে যাবে। ঠিক আছে ডক্টর বিশ্বাস। হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি ডক্টর মণ্ডল, আপনি 5 মিনিটের মধ্যে আপনার যে বক্তব্য, আচ্ছা আমি কনক্লুশনটা আমি সংক্ষিপ্ত সারটা একটু তুলে ধরার চেষ্টা করি। যেটা আমি বলতে চাইছিলাম যে স্বাধীনতার পরবর্তীকালে, মানে স্বাধীনতা 1947 এর আগে আর পরে দুটো আমি পার্থক্য দেখাতে চাইছিলাম, যে ইন্ডাস্ট্রিতে জুট ইন্ডাস্ট্রির কতটা ক্ষতির সম্মুখীন হয়েছিল সেটাই আমি দেখাতে চাইছিলাম, এবং সেটা পাওয়ার পয়েন্টে দেখাতে চাইছিলাম যে সমস্যা হয়েছে, এবং সেখানে কতগুলো জিনিসকে আমি হাইলাইট করার চেষ্টা করেছিলাম। যেমন জুট সাপ্লাই হচ্ছে, র জুট সাপ্লাইয়ের যে একটা সমস্যা হচ্ছিল, অর্থাৎ ভারত বিভক্তির পরে বাংলাদেশে অধিকাংশ জমিটা চলে যাচ্ছে, ইন্ডিয়ায় সেই হচ্ছে পাটের যোগান দিতে পারছে না, এটা একটা দেখাতে চাইছিলাম, এবং সেটা একটা বড় কারণ ছিল। কারণ এবং তারপরে লো প্রোডাকশন এবং যে আন্তর্জাতিক ক্ষেত্রে দেখা একটা সময় ছিল যখন পাটের অত্যধিক চাহিদা ছিল, কিন্তু এই ভারত বিভক্তির ফলে দেখা যাচ্ছে যে সেই যেহেতু উৎকৃষ্ট পাট পাচ্ছে না যেটা বাংলাদেশে তৈরি হতো, যার জন্য বিশ্ব বাজারে সেই চাহিদাটা পূরণ করতে পারছে না, এবং তার ফলে যে সমস্যাটা হচ্ছিল যে প্রচুর পরিমাণ বহু লেবার এই এই শিল্পের সঙ্গে, বৃহৎ শিল্পের সঙ্গে যুক্ত ছিল, এবং দেখা যাচ্ছে যে যুক্ত থাকার কারণে তারা 1947 স্বাধীনতার আগে 3 লাখ, প্রায় 3 লাখের উপরে শ্রমিক এই সমস্ত শিল্পের সঙ্গে যুক্ত ছিল, কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে যে প্রচুর সংখ্যক, প্রায় তা অনেক বহু সংখ্যক শ্রমিক ছাঁটাই হয়, এবং তারপরে বিভিন্ন যে শ্রমিক যে সংগঠনগুলো সেই সময় গড়ে উঠেছিল এই শিল্পকে কেন্দ্র করে, তারা এই সমস্ত শিল্পের বিরুদ্ধে বা কলকারখানার বিরুদ্ধে তারা আন্দোলন সংগঠিত করার চেষ্টা করে, এবং দেখা যাচ্ছে যে 1947 সালে যেটা এই রকম স্ট্রাইক বা লক আউটের যে সংখ্যা 27 ছিল, সেটা পরবর্তীকালে 1948 খ্রিস্টাব্দে 57, মানে ডবল হয়ে গেছিল। তো এই রকম সংখ্যা, এবং দেখা যাচ্ছে যে পাটের মূল্যর ক্ষেত্রে একই রকমভাবে আমরা এই অবস্থা দেখতে পাই, রপ্তানির ক্ষেত্রে যেটা জুট ব্যাগের ক্ষেত্রে আমেরিকায় প্রচুর পরিমাণ জুট ব্যাগ রপ্তানি হতো, সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রচুর সংখ্যা অনেক কমে যায়, কারণ সাপ্লাই দিতে পারছিল না। তাছাড়া পাকিস্তানের সঙ্গে একটা এগ্রিমেন্ট যেটা হয়েছিল, যে এগ্রিমেন্ট যেটা পাকিস্তানকে বলা হয়েছিল যে বছরে 50 লাখ বেল সাপ্লাই করবে, একটা টাইম পিরিয়ড দেওয়া হয়েছিল, কিন্তু তারাও সেই পরিমাণ জুট তারা সাপ্লাই করতে পারেনি, কারণ তাদের অভ্যন্তরীণ একটা বন্যা ইত্যাদির কারণে তাদের সেই হয়েছিল 55 লাখ বেল হয়েছিল, মানে 48-49 এই টাইম পিরিয়ডে, অর্থাৎ তারা 34 লাখ বেলের মতো দিতে পেরেছিল ইন্ডিয়াকে, কারণ সেটা অপর্যাপ্ত, কারণ প্রত্যেক মাসে 6 লাখ বেল ইন্ডাস্ট্রিগুলোতে লাগে, অর্থাৎ প্রায় 62-66 লাখ বেলের মতো প্রত্যেক বছর ইন্ডাস্ট্রিগুলো লাগে, কিন্তু সেই দিতে পারছিল না, এবং ইন্ডাস্ট্রিগুলো চালু রাখতে গেলে যে স্টক পজিশন সেটা হচ্ছে ওই মাসে 3-6 লাখ,
তাহলে ওটা দেখা যাচ্ছে 1917 সালে মাত্র 25 লাখ, যেটা 25 লাখ বেল ছিল সেটা দেখা যাচ্ছে যে পরে 48, সেটা অনেকটা কমে গিয়ে, কারণ 62+ যদি হিসেব করি আভ্যন্তরীণ কাজে ব্যবহার 7 লাখ বেল, তারপরে কিছু পার্ট রপ্তানি করা হয় 18 লাখ বেল, 87 লাখ বেল, তাহলে 105 লাখ বেল থেকে 87 লাখ, তাহলে 18 লাখ বেলের মতো সঞ্চিত থাকছিল, যেটা একটা সমস্যা তৈরি হচ্ছিল। তারপরে আরও যে কান্ট্রা বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কান্ট্রি বোর্ডের মাধ্যমে যেটা হচ্ছে যে পরিবহনের ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হচ্ছিল, যেটা হচ্ছে ভ্যাসেল বা এই ধরনের মাধ্যমে, যে আগে ভারত বিভক্তির আগে যে বিভিন্ন মাধ্যমে ওয়েতে ইন্ডাস্ট্রিগুলোতে জুট আসতো, সেটা কিন্তু আসতে পারছিল না, সেটা অনেক সময় জলপথটাই মেন হয়ে দাঁড়ায়, এবং সেটা একটা জলযান বা ভ্যাসেল বা কান্ট্রি বোর্ডের উপরে অত্যধিক চাপ পড়ে, তারাও সেই চাপটা নিতে পারছিল না, এটাও একটা সমস্যা। তারপরে জমির ক্ষেত্রে ল্যান্ডের ক্ষেত্রে ভারত মানে বিভক্তির আগে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণ, যেটা সংখ্যাটা হচ্ছে প্রায় 75 লাখ 5,700 এরকম একটা সংখ্যা, আমার ঠিক মনে নেই, পাওয়ার পয়েন্টে লেখা ছিল এরকম একটা, এবং সেখানে দেখা যাচ্ছে যে 48 সালে কমে যাচ্ছে, এবং যেটা ছিল 85 লাখ বেলের মতো, প্রায় 10 লাখ বেল 11 লাখ বেলের মতো সংখ্যাটা কমে যাচ্ছে। এবং একই সঙ্গে সঙ্গে যেটা আরও যেটা বলার, সেটা হচ্ছে যে যেটা হচ্ছে জুট সাবস্টিটিউট, অর্থাৎ জুটের বিকল্প কিছু দ্রব্য মার্কেটে চলে আসে, যেমন হচ্ছে সিনথেটিক ফেব্রিক, তারপরে হচ্ছে ইম্পেরিয়াল ভেজিটেবল ফেব্রিক, তারপরে হচ্ছে কটন, তারপরে সাফেল্লা বলে একটা জিনিস, পেপার, এই ধরনের পেপার ব্যাগ বা সিনথেটিক এই সমস্ত জিনিসপত্র যখন চলে আসে, তখন কিন্তু এই পাটের ক্ষেত্রে বা জুট যেটা, সেক্ষেত্রে একটা সমস্যা তৈরি হয়। তো এইরকমভাবে দেখা যাচ্ছে যে সমস্ত ক্ষেত্রে একটা স্বাধীনতা মানে 1947-এর পর এবং আগের একটা তফাৎ তৈরি হয়, এবং ভারতীয় যে মেজর যে ইন্ডাস্ট্রি অর্থাৎ জুট ইন্ডাস্ট্রি, সেক্ষেত্রে একটা বিপর্যয় চলে আসে। আমি এই বিষয়টাকে একটু, এবং সেখানে আরও সর্দারদের যে সাপ্লাই, যারা সাপ্লাই করতো, লেবার সাপ্লাই করতো সেই সময়, যারা সর্দার তাদের ক্ষেত্রেও ওই একটা তাদের বিরুদ্ধে বা সেই সংক্রান্ত অনেকটা বিষয় ছিল, এবং এইভাবেই আমি এটাকেই আমি দেখানোর চেষ্টা করেছিলাম। তো সংক্ষেপে আমি এটুকুই বললাম, এবং আরও পরবর্তীকালে রাজ্য গভর্নমেন্টের পলিসি, সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্টের মধ্যে বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়েছিল, কারণ রাজ্য সরকার পরবর্তী মানে 47-এর পরে যখন এই বিপর্যয় তৈরি হচ্ছে, তখন তারা চাইছিল এই ইন্ডাস্ট্রিটা জাতীয়করণ করা হোক, এবং বারবার রাজ্যের আইন, রাজ্য থেকে সেটা দাবিটা সেন্ট্রালের কাছে পাঠালে তারা সেটা জাতীয়করণ করেনি। এখানে গুজরাটে শুধু সুতি বস্ত্রকে জাতীয়করণ করা হলো, অন্যান্য জাতীয়করণ করা হলো, কিন্তু এই পাট শিল্পটাকে কিন্তু জাতীয়করণ করা হয়নি। এটাই আমার বলার ছিল, তো সংক্ষেপে আমি এটাই শেষ করলাম। ধন্যবাদ ত্রিদীপ। ডক্টর মন্ডলের জন্য কোনো প্রশ্ন আছে? ডক্টর ত্রিদীপ মন্ডলের জন্য না, কোনো প্রশ্ন নেই। ঠিক আছে, তাহলে এবার আমি মানে আজকের সেশনটা শেষ করতে পারি। যে আজকে দ্বিতীয় দিনের এই আন্তর্জাতিক ওয়েবিনার শুরু হয়েছিল ডক্টর প্রিয়া দেশিংকারের সমৃদ্ধ বক্তব্যের দ্বারা, এবং তারপরে 6 জন স্কলার শিক্ষক এই এই সেশনে বক্তব্য রাখলেন। ডক্টর সুতপা রানী দাশগুপ্ত, ডক্টর ত্রিদীপ মন্ডল, শ্রী ঋতজা মুখার্জি, শ্রী রানু মিস্ত্রি, শ্রী তাপসী ভট্টাচার্য এবং শ্রী সপ্তর্ষি মন্ডল, প্রত্যেক গবেষকই তাদের বক্তব্যের দ্বারা বাংলার ইতিহাসের বিভিন্ন দিকগুলোকে সমৃদ্ধ করল। আমরা দেখতে পাচ্ছি বাংলার রাজনৈতিক, সামাজিক, জেন্ডার হিস্ট্রি, বিজ্ঞানের ইতিহাস, বিভিন্ন দিকগুলো এদের বক্তব্যের দ্বারা সমৃদ্ধ হয়েছে। সব থেকে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে এই আমাদের গবেষকদের তাদের যে গবেষণা, সেটা শুধুমাত্র দেশভাগের পূর্ববর্তী সময়ে কিন্তু আবদ্ধ রইল না, দেশভাগের পরবর্তী সময়কেও কিন্তু তারা ধরতে পেরেছেন। এবং আমার মনে হয় যে আজকের দিনে আজকের যে ওয়েবিনারটা, দুদিনের যে ওয়েবিনারটা, সেটা এই কারণেই অভিনব যে স্কলারদের হচ্ছে এই ওয়েবিনারে সুযোগ দেওয়া হয়েছে, এবং দেখা যাচ্ছে যে তারা কতটা নিজেদের সমৃদ্ধ করেছে, বিভিন্ন আর্কাইভাল সোর্স তারা ঘেটেছে, তাদের বক্তব্যতেই সেটা ফুটে উঠেছে। এবং এই অতিমারির সময় যখন আমরা প্রত্যেকেই বাড়িতে বসে গেছি, যখন আমরা লাইব্রেরি ওয়াক করতে পারছি না, আর্কাইভে যেতে পারছি না, তখন আশা রাখি এদের এনাদের প্রত্যেকের বক্তব্যের দ্বারা হচ্ছে আমাদের বাংলা এবং ভারতবর্ষের যারা ইতিহাস নিয়ে কাজ করছে, যারা সামাজিক ইতিহাস, সামাজিক
বিজ্ঞান নিয়ে কাজ করছে তারা তাদের গবেষণা সমৃদ্ধ হবে। এবং এই কারণে আমি ধন্যবাদ জানাচ্ছি গৌরমোহন শচীন মণ্ডল মহাবিদ্যালয়ের ইতিহাস বিভাগকে। ধন্যবাদ জানাচ্ছি কলেজ পরিচালনা সমিতির সভাপতি মহাশয়কে, অধ্যক্ষ মহাশয়কে, বার স্যারকে এবং বিভাগীয় প্রধানকে, আমাদের প্রিয় মধুমিতা দিকে, আমাদের প্রিয় রঞ্জিনী দিকে, অনুপমা দিকে, যারা যাদের অক্লান্ত চেষ্টার দ্বারা এবং এই এই ওয়েবিনারকে সফল করেছেন, এবং আরো যারা রয়েছেন এই এই কমিটির সাথে যুক্ত তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি যে এই ওয়েবিনারটা করার ফলে আজকে আমাদের বহু বহু গবেষক ছাত্রছাত্রী সমৃদ্ধ হলো। আর ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই সেশনে চেয়ারপার্সন হিসেবে নির্বাচিত করার জন্য। থ্যাংক ইউ সো মাচ, ধন্যবাদ। ধন্যবাদ প্রফেসর বিশ্বাস ফর চেয়ারিং দিস সেশন সো ওয়েল, এন্ড মাই কংগ্রেচুলেশনস টু অল মাই কলিগস এন্ড দ্য রিসার্চ স্কলার্স হু স্পোক উইথ সো মাচ প্যাশন। আই থিঙ্ক দ্য টাইম উই গেভ ফর দিস ওয়েবিনার, দ্য প্ল্যাটফর্ম উইচ উই ক্রিয়েটেড ফর দেম ইজ ট্রুলি সাকসেসফুল বিকজ দে স্পোক উইথ সো মাচ প্যাশন, সো মাচ ডেপথ অফ নলেজ দ্যাট উই আর রিয়েলি হ্যাপি উইথ ইট এন্ড উই আর রিয়েলি থ্যাঙ্কফুল ফর দিস। And now may I request our departmental head, Professor Madhumita Taurabdar, to deliver a formal vote of thanks. Over to you, Madhumita. Madhumita, please unmute. A graceful and warm evening to our most valued guests, worthy teachers, management committee, and most beloved students. It's my privilege to have been asked to propose a vote of thanks on this occasion. I, on behalf of the Department of History and the entire fraternity of the college, extend my sincere thanks to the principal, sir, the president of the GB, who spared time from their busy schedule to grace this occasion. I thank all the speakers for gracing their commendable work and sharing with us their opinions and findings. I would like to thank our distinguished guest, Dr. Ajanta Bishash, who, despite her busy schedule, has found time to chair the second session of the webinar. I mention my deepest sense of gratitude to the convener of the IQAC, the bursar, the academic in charge, and departmental fellow colleagues for successfully organizing the international webinar. Further, a big thank you to all my colleagues, friends, and students who attended the program and made the webinar a success. Thank you. Thank you very much.